জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবর ধারী। যশোদা নন্দন ব্রজ জন রঞ্জন যশোদা নন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীরবন চারি রবন চারি জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবর ধারী। যশোদা নন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীরবন চারি যমুনা তীরবন চারি বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমাতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনি নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী অষ্টাদ্বৈতদ্বেষকারিণে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরা ভক্তবৃন্দ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে
hare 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 krishna hare krishna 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 hare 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 ram hare ram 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 hare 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 krishna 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 hare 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 ram hare ram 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 hare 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 krishna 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 hare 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 ram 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 hare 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 krishna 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 hare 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 ram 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 hare hare jay radha madhav jay radha madhav radhe jay radha madan mohan radha madan mohan radha madan mohan radhe jay radha govinda radha govinda radha govinda radhe jay radha gopinath radha gopinath radha gopinath radhe Gauranitai Jaya Gauranitai Gauranitai Jaya Gauranitai Gauranitai Jaya Gauranitai Gauranitai Jaya Gauranitai Jaya Gauranitai Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Jaya Prabhupada jay prabhupad jay jay prabhupad jay jay gurudev jay gurudev nitai gor hari bol hari hari bol gor hari bol hari bol hari bol hari bol hari bol gor hari bol श्रीमद भागवत महापुराण की जगत गौर भक्त वृंद की।
ಹಿತಾಯ ಕೋಟಿತನಾಥ ಪ್ರೇಮಾನಂತೆ. ಓಂ ವಿಜ್ಞಾನತಿಮಿರಾಂಧಸ್ಯ ಜ್ಞಾನಾಂಜನಾಶಲಾಕಯ ಚಕ್ಷುರೋನ್ಮೀಲಿತಂ ಯೇನ ತಸ್ಮೈ ಶ್ರೀ ಗುರುವೇ ನಮಃ. ಶ್ರೀ ಚೈತನ್ಯ ಮನೋಭೀಷ್ಟಂ ಸ್ಥಾಪಿತಂ ಯೇನ ಭೂತಲೆ ಸ್ವಯಂ ರೂಪ ಕದಾ ಮಹ್ಯಂ ದದಾತಿ ಸ್ವಪದಾಂತಿಕಂ. ವಂದೇಹಂ ಶ್ರೀ ಗುರೋ ಶ್ರೀಯುತ ಪದಕಮಲಂ ಶ್ರೀ ಗುರೂನ್ ವೈಷ್ಣವಾಂಶ್ಚ ಶ್ರೀರೂಪಂ ಸ್ವಾಗ್ರಜಾತಂ ಸಹಗಣ ರಘುನಾಥಾನ್ವಿತಂ ತಂ ಸ್ವಜೀವಂ ಸಾದ್ವೈತಂ ಸಾವಧೂತಾಂ ಪರಿಜನ ಸಹಿತಂ ಕೃಷ್ಣ ಚೈತನ್ಯ ದೇವಂ ಶ್ರೀರಾಧಾ ಕೃಷ್ಣ ಪಾದಾಂ ಸಹಗಣ ಲಲಿತಾ ಶ್ರೀ ವಿಶಾಖಾನ್ವಿತಾಂಶ್ಚ. ನಮಯೋಮಿ ವಿಷ್ಣು ಪಾದಾಯ ಕೃಷ್ಣಪೃಷ್ಠಾಯ ಭೂತಲೆ ಶ್ರೀಮತೇ ಭಕ್ತಿವೇದಾಂತ ಸ್ವಾಮಿನಿತಿ ನಾಮಿನೆ. ನಮಸ್ತೆ ಸಾರಸ್ವತಿ ದೇವೇ ಗೌರವಾಣೀ ಪ್ರಚಾರಿಣೆ ನಿರ್ವಿಶೇಷ ಶೂನ್ಯವಾದಿ ಪಾಶ್ಚಾತ್ಯದೇಶು ತಾರಿಣೆ ವಂಚಾಕಲ್ಪತರುಭ್ಯಶ್ಚ ಕೃಪಾ ಸಿಂಧುಭ್ಯೇವ ಚ ಪತಿತಾನಾಂ ಪಾವನೇಭ್ಯೋ ವೈಷ್ಣವೇಭ್ಯೋ ಆರಾಧ್ಯ ಭಗವಾನ್ ವ್ರಜೇಶತನಯಸ್ತಾಮ ವೃಂದಾವನೆ ರಮ್ಯಾಚಿದುಪಾಸನಾಜುಗಳಿಗೇನಯಕಲ್ಪಿತಾ ಶ್ರೀಮದ್ಭಾಗವತ ಪ್ರಮಾನಮಲಂ ಪ್ರೇಮಾ ಪುಮಾರ್ಥೋ ಮಹಾನ್ ಶ್ರೀಚೈತನ್ಯ ಮಹಾಪ್ರಭುರ್ಮತಮಿದಂ ತತ್ರಾದರೋ ನೋಪರಃ. ಶ್ರೀಚೈತನ್ಯ ಪ್ರಭುಂ ವಂದೇ ಬಾಲಪೀಯದನುಗ್ರಹ ತರೆನ್ನಾನಾಮತಗ್ರಾಹೋ ವ್ಯಾಪ್ತಂ ಸಿದ್ಧಾಂತ ಸಾಗರಂ ಯೋಂತೋ ಪ್ರವಿಶ್ಯಮೋ ವಾಚಾಮಿಮಂ ಪ್ರಸುಪ್ತಾಂ ಸಂಜೀವಯತ್ಯಖಿಲ ಶಕ್ತಿಧರಸ್ವಧಾಮ್ನಾ ಅನ್ಯಾಂಶ್ಚ ಹಸ್ತಚರಣಶ್ರವಣತ್ವಗಾದೀನ್ ಪ್ರಾಣಾಂ ನಮೋ ಭಗವತೇ ಪುರುಷಾಯ ತುಭ್ಯಂ. ಜಯ ಶ್ರೀ ಕೃಷ್ಣ ಚೈತನ್ಯ ಪ್ರಭು ನಿತ್ಯಾನಂದ ಶ್ರೀ ಅದ್ವೈತ ಗದಾಧರ ಶ್ರೀವಾಸದಿ ಗೌಡ ಭಕ್ತವೃಂದ. ಹರೇ ಕೃಷ್ಣ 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 ಹರೇ ಹರೇ, ಹರೇ ರಾಮ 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 ಹರೇ ಹರೇ. ಓಂ ನಮೋ ಭಗವತೆ ವಾಸುದೇವಾಯ. ಓಂ ನಮೋ ಭಗವತೆ ವಾಸುದೇವಾಯ. ಓಂ ನಮೋ ಭಗವತೆ ವಾಸುದೇವಾಯ. ನಾರಾಯಣಂ ನಮಸ್ಕೃತಂ ಪುನರುತ್ತಮಂ ದೇವೀಂ ಸಾರಸ್ವತೀಂ ವ್ಯಾಸಂ ಪ್ರಚೋದಯಂ ದಿವೇ ನಷ್ಟಪ್ರಾಯೇಶ್ವರ ಭದ್ರೇಶು ನಿತ್ಯಂ ಭಾಗವತ ಸೇವಯ ಭಗವತಿರುತ್ತಮ ಶ್ಲೋಕೆ ಭಕ್ತಿರ್ಭವತಿ ನಿಷ್ಠಿಕಿ ಮೂಕಂ ಕರತಿ ವಾಚಾಲಂ ಪಂಗುಲಂಗಾಯತೆ ಗಿರಿಂ ಯತ್ಕೃಪಾತಮನಂ ವಂದೇ ಶ್ರೀಗುರುದಿನತಾರಿಣಂ. ನಮಯೋಂ ವಿಷ್ಣುಪಾದಾಯ ಕೃಷ್ಣಪೃಷ್ಠಾಯ ಭೂತಲೆ ಶ್ರೀಮತೇ ಜಯಪಿತಾಪ ಸ್ವಾಮಿನಿತಿ ನಾಮಿನಿ. ನಮೋ ಆಚಾರ್ಯ ಪಾದಾಯ ನಿತಾಯ ಕೃಪಪ್ರದಾಯಿನಿ ಗೌರಕಥಾಧಾಮದಾಯ ನಗರಗ್ರಾಮಧಾರಿಣೆ. ಶ್ರೀಮದ್ಭಾಗವಸ್ತುತಿ ಶಾಸ್ತ್ರಾಧಿಪೀಯೂಷಾಧ್ಯಾಂತರತ್ನಾಢ್ಯಾಗೋವತೋ ಶ್ರೀಮದ್ಭಾಗೋ ವತೋ ಪ್ರಭೋ ಕಲಿತ್ವಾಂತೋದಿತ ಆದಿತ್ಯ ಶ್ರೀಕೃಷ್ಣ ಪರಿವರ್ತಿತ ಪರಮಾನಂದ ಪಾಠಾಯ ಪ್ರೇಮ ವರ್ಷಾಕ್ಷರಾಯತೆ ಸರ್ವದಾ ಸರ್ವಸೇವ್ಯಾಯ ಶ್ರೀಕೃಷ್ಣಾಯೋ ನಮಸ್ತು ಮೇ. ಮದೇಕ ಬಂಧು ಮತ್ಸಂಗೀನ್ ಮದ್ಗುರು ಮನ್ಮಹಾಧನ ಮನ್ನಿಸ್ತಾರಕ ಮದ್ಭಾಗ್ಯ ಮದಾನಂದ ನಮಸ್ತು ತೇ. ಅಸಾಧು ಸಾಧುತೋದ್ಯಾಯೀನ ತೀನೀಚೋಚ್ಚಕಾಕರ ಹಾನಂ ಚ ಕದಾಚಿನ್ ಮಾಂ ಪ್ರೇಮ್ನಾ ವಿತ್ಕಂಠಯೋಸುರ. ಹರೇ ಕೃಷ್ಣ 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 ಹರೇ ಹರೇ, ಹರೇ ರಾಮ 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 ಹರೇ ಹರೇ. ಶ್ರೀಮದ್ ಭಾಗವತ್ ಮಹಾಪುರಾಣ ಕೀ ಜಯ. ಶ್ರೀನಾಥ ಕೃಷ್ಣ ಪಾದ ಕೀ ಜಯ.
ఆమ్నాయ ప్రాహతత్వం హరిమిహ పరమం సర్వశక్తిం రసాభిం. తద్భిన్నాంశాంశ జీవాన్ ప్రకృతి కవలితాన్ తద్విముక్తాంశ భావాత్. భేదా భేద ప్రకాశం సకలమపి హరే సాధనం శుద్ధ్య భక్తి. సాధ్యం తత్ ప్రతిమేత్యుపదిశతి జనాన్ గౌరచంద్రః స్వయం సహా. స్వయం భగవాన్ శ్రీమద్ గౌరచంద్ర এই দর্শনার্থ জীবগর্ক উপদেশ করেছেন আমনায় বাক্যই প্রধান প্রমাণ তদ্বারা নিম্নলিখিত নটি সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হয়েছে। কৃষ্ণ স্বরূপ হরি জগৎ মধ্যে পরমতত্ত্ব, তিনি সর্বশক্তিমান, তিনি অখিল রসামৃত সমুদ্র, জীব সকল হরির বিভিন্নাংশ তত্ত্ব, তটস্থ গঠন বসত জীব সকল বদ্ধ দশায় প্রকৃতি কর্তৃক কবলিত, তটস্থ ধর্ম বসত জীব সকল মুক্ত দশায় প্রকৃতি হইতে মুক্ত, জীব জড়াত্মক সমস্ত বিশ্বই শ্রীহরি ভেদ অভেদ, শুদ্ধ ভক্তি জীবের সাধন, শুদ্ধ কৃষ্ণ প্রীতি জীবের সাধ্য, শ্রী চৈতন্য মহাপ্রভু কি ঠাকুর হয়েছে। হরে কৃষ্ণ। গতকালকে পর্যন্ত আমরা 25 পর্যন্ত পড়ছিলাম প্রথম স্কন্ধ, একাদশ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রবেশ, শেষের 36-39 গোটা শ্লোকে ভগবানের দিব্য চরিত্রের কথা ব্যাখ্যা করা হচ্ছে, ভগবানের যে অবিচল ইন্দ্রিয় তার ব্যাখ্যা করা হচ্ছে। উদ্দাম ভাব পিশুনামল বলগুহাস হরিরাব লোক নিহত মদনোপি আসা সম্মুহ্য চাপমজহাত প্রমোদোত্তমস্থা। যস্যেন্দ্রিয়ম বিমথিতুম কুহকেন সে কুহ, পরিত্যাগ করে এবং মহা ঐর্যশালী সাক্ষাৎ মহাদেব সম্মোহপ্রাপ্ত হন, কিন্তু তবু তাদের মোহিনী বিদ্যা এবং আকর্ষণীয় শক্তির দ্বারা তার ভগবান তারা ভগবানের শ্রীকৃষ্ণের ইন্দ্র বিচলিত করতে পারেননি। এখানে ভগবানের বাহ্যিকভাবে দেখে মনে হবে কি ভগবানকে সবাই বলে যে কৃষ্ণ তিনি কিভাবে তিনিও এরকম তার অনেক আনন্দ বিলাস করছেন অনেক স্ত্রীদের সাথে অন্যের স্ত্রীর সাথে, কিন্তু ভগবানের তার যে বৈরাগ্য বা তার যে বৈরাগ্য সেটা এমনকি বলা হচ্ছে স্বয়ং কন্দর্প মোহনকারী শিব তার থেকেও অনেক অচিন্ত। শিবের কথা ব্যাখ্যা করা হচ্ছে যে সাক্ষাৎ মহাদেব সম্মোহ প্রাপ্ত হন, তার পুষ্প ধনু পরিত্যাগ করে মহাধৈর্যশালী সাক্ষাৎ মহাদেব সম্মোহ প্রাপ্ত হন, কিন্তু তবুও তাদের মোহিনী বিদ্যা এবং আকর্ষণী শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় বিচলিত করতে পারেননি। এখানে মহাদেবের কথা কেন বলা হচ্ছে, কারণ মহাদেবের তিনি এমন একজন ব্যক্তিত্ব এই পুরো ভগবানের সৃষ্টির মধ্যে একজন ব্যক্তিত্ব মহাদেব, তিনি কখনো কামদেবের দ্বারা প্রভাবিত হননি। বরং আমরা মোহিনী মূর্তির কথা বলি, মোহিনী অবতারে ভগবান মোহিত হয়ে গেছেন, কার দ্বারা মোহিত হয়েছেন, স্বয়ং ভগবানের দ্বারা। বরং এটা তিনি কেন মোহিত হয়েছিলেন এটা ভাগবতের ওখানে ব্যাখ্যা করেন, প্রভুপাদ অন্যান্য আচার্যরা বরং এটা ভগবানের মাহাত্ম্য আরো বৃদ্ধি করছেন,
কারণ শিবকে সবাই জানে, শিবের সেই লীলা ব্যাখ্যা করা হচ্ছে শিবের কথা, শিবের যে তার শক্তি বা তার যে সহ্য শক্তি, কামদেবকে তিনি পরাস্ত করেছিলেন। মুকুন্দমালা স্তোত্র ব্যাখ্যা করছেন, মদন পরিহার স্থিতম মদীয়ে মনসি মুকুন্দ পদারবিন্দ ধামনি হর নয়ন কৃষানুনা কৃষোসি স্মরসিন চক্র পরাক্রম মুরারেহে। ব্যাখ্যা করছেন, হে কাম, হে কামদেব, তুমি আমার মনের মধ্যে তোমার যে অবস্থান করেছিল সেটা তুমি পরিত্যাগ করো, তোমার আমার মনের মধ্যে তোমার যে আবাস সেটা পরিত্যাগ করো, কারণ সেটি এখন ভগবান মুকুন্দের চরণ কমলের জন্য স্থান লাভ করেছে, বা কারণ আমার মনের মধ্যে এখন ভগবান মুকুন্দের চরণ কমল স্থান লাভ করেছে। আর তোমাকে তুমি ইতিমধ্যে সেই কাম বা তুমি ইতিমধ্যে শিবের সেই দৃষ্টিপাতের মাধ্যমে তুমি ধ্বংস হয়েছ, তাহলে কেন তুমি মুরারি ভগবান মুরারির চক্রের চক্রকে ভয় পাচ্ছ না? যেখানে তুমি শিবের দৃষ্টিপাতের দ্বারা তুমি ধ্বংস হয়েছিলে, সেখানে ভগবান মুরারির চক্রকে কেন ভয় করছো না তুমি? সেরকম বলছে তো ইয়েতে এই এই তাৎপর্যে প্রভুপাদ ব্যাখ্যা করছেন। এটা প্রভুপাদ না, এটা মূলত সৎস্বরূপ মহারাজ এটার তাৎপর্য রচনা করে, প্রভুপাদ প্রথম 7টা শ্লোকের ইয়ে করেছিলেন। তো সেই লীলার ব্যাখ্যা করা হচ্ছে যে একবার সেভাবে একটা ইয়ে বলা হচ্ছিল, লীলা বলা হচ্ছিল যে একবার যখন দেবতারা পরাস্ত হয়ে গেলেন অসুরদের দ্বারা, তো তখন ভাবলেন কি করা যায়। তখন দেবতারা পার্বতীকে পাঠালেন যে আপনি, আর শিবজি তখন ধ্যানে ভঙ্গ ধ্যান করছেন, পার্বতীকে পাঠালেন যে আপনি গিয়ে শিবের ধ্যান ভঙ্গ করুন। তখন তারা সব অপ্সরা কামদেবকে পাঠিয়েছে সেখানে যে আপনি গিয়ে কামদেবকে আপনি গিয়ে ইয়ের সবাই মিলে শিবের ধ্যান ভঙ্গ করুন, তাহলে শিবের মাধ্যমে একটা একজন বলবতী পুত্র উৎপন্ন হবে। তো শিবজি তখন ধ্যান করছেন ভগবানের, তারা আসলো তার ধ্যান ভঙ্গ হলো, শিব যেত লেগে গেলেন তার দৃষ্টিপাতের মাধ্যমে কামকে সেখানে বশীভূত করে দিয়েছিলেন তিনি, সেভাবে তিনি কামের দ্বারা প্রভাবিত হন। কিন্তু পরে যাই হোক, যেহেতু দেবতাদের ইচ্ছা ছিল তাই তিনি সেটা স্বীকার করলেন, তো তাই তিনি তখন সেখান থেকে কার্তিকের জন্ম হলো, কার্তিকের জন্ম হলো মহাশক্তি হিসেবে যুদ্ধ, তারপর কার্তিক দেবতাদের সেনাপতি হলেন এবং দেবতারা যুদ্ধে জয় লাভ করলেন। তো এইভাবে বলা হচ্ছে যদি সাক্ষাৎ শিব মোহপ্রাপ্ত হন কামের দ্বারা, আর সেই কাম সেই কামদেব কামদেবকে পরাভূত করে যেই মহিষীরা পরমা সুন্দরী মহিষী, সেই মহিষীদের দ্বারাও ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিচলিত হননি, তাদেরকে বিচলিত তাকে বিচলিত করতে পারেনি। তাই বাহ্যিকভাবে মনে হতে পারে ভগবান অনেক শ্রীষ্টের সঙ্গ করছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তাদের দ্বারা মোহিত হননি। এটা হচ্ছে এই শ্লোকটা তার প্রমাণ। সুখদেব গোস্বামী সুদ গোস্বামী বলছেন সেটা, ইয়েন্দ্রিয়ম বিমথিতুম কুহকের ন সে কুহু। যে সকল পরমা সুন্দরীদের গুরু ভাব ভাব সূচক নির্মল মনোহর হাস্য সলজ্জ অপাঙ্গ নিক্ষেপে নিতান্ত মুগ্ধ কামরিপু সাক্ষাৎ মহাদেব সমূহ প্রাপ্ত হইয়া পিনাক ধনু পরিত্যাগ করেন, বা স্বয়ং কন্দর্প কিম কর্তব্য বিমূর হইয়া লজ্জাক্রমে কুসুম ধনু পরিত্যাগ করেন, তাদৃশ মহেশ মদন বিজয়িনী বরাবরণিনী ললা লদনা শ্রেষ্ঠ গহন কপট হাব ভাব বিক্রমাদির দ্বারা যে শ্রীকৃষ্ণের মন ক্ষুব্ধ করিতে সমর্থ হন নাই, তাদৃশ নির্বিকার প্রাকৃত সংজ্ঞাতীত শ্রীকৃষ্ণকে অতত্ত্বজ্ঞতা হেতু এই সকল প্রাকৃত মায়ামুগ্ধ লোক নিজের ন্যায় কাম ব্যাপারযুক্ত প্রকৃতি সঙ্গী সামান্য মর্ত বলিয়া মনে করে
পূর্বপক্ষে যদি বলেন দেখুন ইন্দ্রিয়ের দ্বারা বিষয় ভোগ করে সেই কৃষ্ণের কি প্রকারে অপ্রাকৃতত্ব, তিনি নিজেই তো ইন্দ্রিয়ের দ্বারা ভোগ করছেন, তিনি কিভাবে অপ্রাকৃত হতে পারে? তার উত্তরে বলছেন উদ্দাম ইত্যাদি, যাদের উদ্দাম অর্থাৎ গম্ভীর প্রেমের সূচক যে নির্মল সুন্দর হাস্য এবং সলজ্জ অবলোকন, উহারা শ্রীকৃষ্ণ বিষয়ক স্বরূপভূত কন্দর্প পীড়া হইতে উত্থিত হওয়ায় প্রাকৃত মদন পরাভূত হইয়া চিন্তা করিলেন, ওহো এই সমস্ত পরমা সুন্দরীগণ আমার স্বরাঘাত ব্যতীতই সস্পৃহ কান্তকে অবলোকন করিতেছেন। এইরূপ বিচার করিয়াই সেই অতি মধু মাধুর্য বিশিষ্ট অবলোকনাথ অবলোকনত্থ বিস্ময়ে বিবশীকৃত হইয়া মদন অর্থাৎ প্রাকৃত গন্ধর্ব তাহাদিগকে মোহনের নিমিত্ত আগমন করিয়াও নিজেই সম্মোহিত হইয়া কুসুম ধনু পরিত্যাগ করিয়াছিলেন। তো কামদেব এসেছিলেন এদেরকে মোহিত করতে, কিন্তু নিজেই মোহিত হয়ে গেলেন। এই সকল রমণীগণের ভ্রুধনুর দ্বারা নিক্ষিপ্ত সলজ্জ অবলোকন রূপ স্বরসমূহের নিকট আমার স্বরযুক্ত কুসুম ধনুর কি প্রয়োজন? তাই এই যে রমণীদের ভ্রুধনু, এই জন্য বলা হচ্ছে রমণীদের ভ্রুটা হচ্ছে চোখের দৃষ্টিটা হচ্ছে সেই সেখান দিয়ে দৃষ্টিপাত করে বা সেখান থেকে এই বাণ নিক্ষেপ করে ভ্রুভঙ্গি। তাই বলা হচ্ছে কখনো রমণীদের ভ্রুর দিকে না তাকাতে বা চোখের দিকে না তাকাতে, আর সেজন্য তাহলে সেখান থেকে উদ্ধার পাওয়ার উপায় কি, এই কান থেকে উদ্ধার পাওয়ার উপায় কি? বলা হচ্ছে ভগবানের ভ্রুর দিকে তাকাতে হবে। হাস্যাবলোকম অবনতাম, অনেকদিন দেখিনি এই শ্লোকটি, হাসাম হরেদ হাসাম, হা সুন্দর শ্লোক এটা, কপিল শিক্ষাদেব ব্যাখ্যা করছেন, হাসাম হরেদ অবনতাখিল লোক তীব্র শোকাশ্রু সাগর বিশোষণমত্যুদারম সম্মোহ্যনায় রচিতম নিজমায়স্য ভূমণ্ডলম মুনিকৃতে মকরধ্বজস্য, ভূমণ্ডলম মুনিকৃতে মকরধ্বজস্য 3:28-32। যোগীর এইভাবে ভগবান শ্রীহরির অত্যন্ত মনোরম হাস্যের ধ্যান করা উচিত, যা তার শরণাগতের গভীর শোক থেকে উৎপন্ন অশ্রুর সমুদ্র শোষণ করে। যোগীর ভগবানের বঙ্কিম ভ্রুযুগলেরও ধ্যান করা উচিত, যা সাধুদের উপকারার্থে কামদেবকে মোহিত করার জন্য তিনি তার অন্তরঙ্গা শক্তি থেকে প্রকট করেছেন, অন্তরঙ্গা শক্তি থেকে প্রকট করেছেন। এই যোগীর এইভাবে ভগবান শ্রীহরির অত্যন্ত মনোরম হাস্যের ধ্যান করা উচিত, কারণ এই হাস্যের ধ্যান করলে বা তার এই যে ভ্রুযুগলের ধ্যান করা উচিত, যা সাধুদের উপকারার্থে, সাধুদের উপকার করার জন্য ভগবান এই ভ্রুযুগল তিনি প্রকট করেছেন অন্তরঙ্গ শক্তি থেকে, কেন তা তিনি কামদেবকে মোহিত করবেন এই ভ্রুযুগলের দ্বারা। শোকাশ্রু সাগর বিশোষণ মত্যুদারম, তা কামদেবকে ভূষীভূত করতে পারে। এইভাবে প্রত্যেকটা অঙ্গের ব্যাখ্যা করতে চাই এখানে, এইরূপ বিচার করিয়াই সেই অতি মাধুর্য বিশিষ্ট অবলোকনত্ব বিষয়ে বিবশীকৃত হইয়াছে মদন চিন্তা করছেন, এলো এইরূপ ভাবিয়া ধনু ত্যাগ করিলেন। এই সেই সমস্ত প্রমোদোত্তমাগণ যাহার বা যার যে শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়কে বিমোথিত করিতে অর্থাৎ নিজের বশীভূত করিবার নিমিত্ত কপট প্রযুক্ত মনোহর হাস্যাদির দ্বারাও সমর্থ হন নাই, কিন্তু প্রেম প্রযুক্ত হাস্যাদির দ্বারা সমর্থ হইয়াছিলেন। তাদের সামঞ্জস্য অতিমত্ত বলিয়া প্রেমময় এবং কামময় কটাক্ষ আদি সম্ভব, প্রেমময় এবং কামময় কটাক্ষ আদি সম্ভব। ইয়স্যেন্দ্রিয়ম বিমথিতুম কুহকে ন সে কুহু, অর্থাৎ কপট বিভ্রমাদির দ্বারা যাহার ইন্দ্রিয়ের ক্ষোভ উৎপন্ন করিতে সমর্থ হন নাই ইত্যাদি উক্ত হইয়াছে, আর সর্বপ্রকারে তাহার ইন্দ্রিয়ের চাঞ্চল্য বিধান করা সম্ভব। এইরূপ ব্যাখ্যা করা হইলে পূর্বোক্ত শ্লোকে রেমে শ্রীরত্ন কূটস্থ ভগবান প্রাকৃত হইয়া, অর্থাৎ তিনি
ইহলোকে স্বীয় যোগমায়ার দ্বারা অবতীর্ণ হইয়া প্রাকৃত মনুষ্যের ন্যায় স্ত্রীরত্ন সমূহের মধ্যে মধ্যগত হইয়া তাহাদিগের সহিত বিহার করতে প্রবৃত্ত হইলেন। ইহার দ্বারা ব্যঞ্জিত রমণের আসক্তি সমাপ্ত হয় না। আগের শ্লোকগুলিতে বলা হচ্ছে তিনি সেরকম রমণীদের সাথে রমণ করেছিলেন, কিন্তু এটাও এখানে নিরস্ত করছেন। বলছেন, ভগবান বিষ্ণু মায়াধীশ, বিষ্ণুর তম গুণাবতার, রুদ্র মায়াবশ যোগ্য তত্ত্ব, বিষ্ণু নির্বিকার, রুদ্র বিকার ধর্মাধীন, বিকার ধর্ম বসে ভগবান মায়া, ভগবান মায়া রুদ্রাদির বুদ্ধিকে মোহিত করিয়া কামাদিতে অভিভূত করেন, ভগবান তার মায়া শক্তির মাধ্যমে। এটা ভগবানেরই মায়া। তাই শিবেরও যদিও এই শ্লোকে বলা হচ্ছে শিব পরাভূত হন, কিন্তু প্রকৃতপক্ষে অন্যত্র ব্যাখ্যা করা হচ্ছে শিবও এমনকি কামদেবের প্রভাব থেকে মুক্ত। তাই যেখানে শিব নিজে কামদেবের প্রভাব থেকে মুক্ত, তাহলে ভগবানের কথা আর কি বলা যায়, ভগবান কিভাবে কামদেবের দ্বারা তিনি আচ্ছন্ন হতে পারেন বা মোহিত হতে পারেন। সেই শিবের সেই চিত্রগুদ্ধ মহারাজের লীলাতে দেখতে পাই আমরা, শিব তার উরুর মধ্যে বা তার কোলে পার্বতীকে বসিয়ে তিনি হরি কথা করছেন, ভাগবত কথা করছেন। চিত্রকেতু দেখে আসলে শিবের মাহাত্ম্যই করছিলেন, যে দেখো তিনি কত মহান, তিনি তার স্ত্রীকে তার উরুতে বসিয়ে তার দ্বারা, তার স্ত্রী হচ্ছেন স্বয়ং মায়াদেবী, তার স্ত্রী স্বয়ং মায়াদেবী, কিন্তু তিনি তার স্ত্রী দ্বারা কখনো প্রভাবিত হননি, বরং স্ত্রীকে কুলে বসিয়ে তিনি কি করছেন, ভাগবত কথা কীর্তন করছেন। ভগবান কেন স্ত্রী সঙ্গ করেন দ্রৌপদ ব্যাখ্যা করছেন, মুক্তির পথ বা ভগবত ধামে ফিরে যাওয়ার পথ সর্বদা স্ত্রী সঙ্গ করতে নিষেধ করে। তাহলে যে ব্যক্তি ষোলো হাজারের অধিক পত্নীর প্রতি আসক্ত ছিলেন তাকে কিভাবে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করা যায়? এই প্রশ্ন পরমেশ্বর ভগবানের দিব্য প্রকৃতি সম্বন্ধে জানতে উৎসুক ব্যক্তি প্রসঙ্গে উত্থাপন করতে পারেন। আর তার সেই প্রকার শ্লোকের বা প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই ঋষিরা এই শ্লোকে পরবর্তী শ্লোকে ভগবানের দিব্য প্রকৃতি সম্বন্ধে আলোচনা করেছেন। দিব্য প্রকৃতি তময়ম মন্যতে লোক হ্যাসঙ্গমপি সঙ্গিনম আত্মোপমন্যেন আত্মোপম্যেন মনুজম ব্যাপৃণ্বাম যতো বুধ। জ্বরের দ্বারা প্রভাবিত প্রকৃতি সঙ্গী বলে মনে করে সে সমস্ত মূর্খ ব্যক্তিদের কথা উঠানো হচ্ছে। মায়ামুক্ত বিষয়াসক্ত ব্যক্তিরা তাদের মতো মনে করে আত্মবোধ মন্যতে জগৎ, বলা হচ্ছে আত্মবোধ মন্যতে জগৎ মানে সবাই নিজের মতো সবাইকে মনে করে, আমি এরকম বাকিরাও এরকম, বাকিরাও এরকম। ওই যে একটা কাহিনী বলছিল ভক্তিবেদান্ত ঠাকুর, এরকম একে সবাই নিজের মতো। আরেকটা গল্প বলছিলেন যে ওই যে ইয়ের কথা, ইংরেজ ব্রিটিশ ইয়ে ছিল, জেনারেল জেনারেল ছিল, তো সে বলছে কাঁঠাল নিয়ে আসো, কাঁঠাল নিয়ে এসছে, এখন কিভাবে খায় খেতেও জানে না, সে নিয়ে খাওয়া শুরু করেছে, তার গোফে তার দাড়ি মুছের মধ্যে কাঁঠাল আঠাল হয়ে গেছে, কি করা যায় এখন উপায় নেই, বলছে এটাকে শেভ করতে হবে, শেভ করে দিয়েছে সব, একদম চুল টুল একদম শেভ করে দিয়েছে। তারপরে সে এখন না জজ ছিল মনে হচ্ছে, সে জজ ছিল, কোর্টের জজ ছিল, তো বসেছে এখন, আরেকজন সাধু এসছে তার কাছে, এরকম শেপ টেপ পড়া সাধুদের মধ্যে শেপ পড়া, তোকে দেখে মনে করছে আপনিও কাঁঠাল খেয়েছিলেন, তো এরকম যে যেরকম সে সেরকম মনে করবে। তাই এই জগতে যারা কামের দ্বারা আসক্ত ব্যক্তিরা তারা ভগবানকে দেখে মনে করে আরে কি আমার সমস্যা কি, কৃষ্ণও করছেন আমিও করছি,
তিনি যখন জীবের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে এই জনজগতে অবতরণ করেন, তখন তিনি নিজের শক্তির দ্বারাই তা করে থাকেন। তিনি কখনোই জড় প্রকৃতির গুণের অধীন নন এবং তিনি তার স্বরূপেই অবতরণ করেন। তাকে পরম পুরুষ রূপে চিনতে না পেরে মনোধর্মী জ্ঞানীরা তার নির্বিশেষ ব্রহ্মজ্যোতিকে সবকিছু বলে মনে করে। এই প্রকার ধারণা বদ্ধ জীবেরই জীবনেরই পরিণাম। এখন এই পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করছেন যে ভগবানের কথা আর কি বলবো আমরা, বরঞ্চ ভগবানের ভক্তরা পর্যন্ত এই মায়ার প্রভাব থেকে মুক্ত, তাহলে ভগবানের কথা আর কি বলার আছে। এতদ ঈশানমীশস্য প্রকৃতিস্তোপি তদ্গুণৈ নো যুজ্যতে সদাত্মস্থে যথা বুদ্ধি তদাশ্রয়া। প্রকৃতির অন্তর্ভুক্ত মায়া প্রপঞ্চে অবস্থিত হয়েও তিনি প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না, তেমনি তাঁর চরণাশ্রয় গ্রহণ করেছেন যে সকল ভক্ত তারাও জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না। তারাও জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না। তো ভগবানের ঋষি ভগবানের ভক্তরা ভগবানের আশ্রয় গ্রহণ করে তারাই গুণের দ্বারা প্রভাবিত হন না, তাহলে ভগবানের কথা কি বলবো আমরা, কিভাবে আমরা বলতে পারি ভগবান গুণের দ্বারা প্রভাবিত? তার মানে প্রমাণিত হয় যে ভগবানের মধ্যে পুণ্যের প্রভাব আসতেই পারে না। তার জ্ঞানবান ভক্তরা পর্যন্ত জড় প্রকৃতি গুণের দ্বারা প্রভাবিত হন না। উদাহরণ হচ্ছে বৃন্দাবনের মহান সর্বস্বামী এবং সকলেই ছিলেন অত্যন্ত ধনী এবং সম্ভ্রান্ত বংশোদ্ভূত, কিন্তু তারা যখন বৃন্দাবনে ভিক্ষু জীবন অবলম্বন করেছিলেন তখন আপাত দৃষ্টিতে তাদের অত্যন্ত দারিদ্রগ্রস্ত বলে মনে হলেও প্রকৃতপক্ষে তারা ছিলেন পারমার্থিক সম্পদে সবচেয়ে ধনী। এই প্রকার মহাভাগবত বা সর্বশ্রেষ্ঠ স্তরের ভক্তরা সাধারণ মানুষের মধ্যে বিচারণ করলেও কখনো বা কখনো মান অথবা অপমান ক্ষুধা বা তৃপ্তি নিদ্রা অথবা জাগ্রত দ্বারা কলুষিত হন না, যা হচ্ছে জড়া প্রকৃতির তিনটি গুণের ক্রিয়া। তেমনি তাদের কেউ কেউ জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত রয়েছে বলে মনে হলেও তারা কখনো তার দ্বারা প্রভাবিত হন না। জীবনের এই শান্ত ভাব প্রাপ্ত না হওয়া পর্যন্ত চিন্ময় স্তরে প্রতিষ্ঠিত হওয়া যায় না। এই শান্ত ভাব কেন বলা হচ্ছে? ক্ষুব্ধ না, খান্তি আলাদা। শান্ত মানে হচ্ছে এখানে কাম থেকে মুক্ত, খান্তি মানে হচ্ছে যে ক্ষোভ না থাকা, অর্থাৎ বাহ্যিকভাবে বিভিন্ন অবস্থার দ্বারা তিনি দুঃখ কষ্ট পেলেও কারোর প্রতি ক্রোধ উৎপন্ন হয়, এটা হচ্ছে খান্তি। মানে আপনাকে কেউ সাধারণভাবে না, ঠিক আছে, যেমন সাধারণভাবে আপনার দুজন বসে আছেন, ওনার প্রতি আপনার কোনো ক্রোধ নেই স্বাভাবিক, ঠিক আছে, আপনি ওনাকে চেন না, উনি আপনার জন্য কোনো ক্রোধ নেই, ঠিক আছে, কিন্তু না উনি আপনাকে অন্যায় করছে, আপনার প্রতি অত্যাচার করছে, আপনাকে শারীরিকভাবে প্রহার করছে, আপনাকে গালাগালি দিচ্ছে, তারপরে যদি আপনি ওনার উপরে ক্রুদ্ধ না হন তখন বলা হচ্ছে খান্তি। আর শান্ত মানে হচ্ছে কি, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত স্থির, তার কোনো কামনা বাসনা নাই যেহেতু সেজন্য শান্ত। এই শান্ত ভাব প্রাপ্ত না হওয়ার পর চিন্তাস্ত্র অধিষ্ঠিত হওয়া যায় না। এখন এই নাস্তিক ও প্রেমী ভক্তগণ উভয়ই, আচ্ছা এই শ্লোকে দেখি 38, যদি পূর্বপক্ষী বলেন দেখুন পট্ট মহিষী বৃন্দের চিৎ শক্তিত্ব হেতু সেইরূপ প্রমণাদির নির্গুণত্ব যদি হয় হোক, তথাপি প্রাকৃত প্রপঞ্চ মধ্যে প্রকৃত যদুবংশে অবতীর্ণ প্রাকৃত জরা সম্বন্ধাদি অসুরগণের যুগ শব্দাদি বিষয় সমূহ নিজের চক্ষু শ্রোত্র প্রভৃতি ইন্দ্রিয়ের দ্বারা গ্রহণকারী শ্রীকৃষ্ণের গুণসঙ্গ নিশ্চিত দুর্বাণী। অর্থাৎ ঠিক আছে, মহিষীরা সবাই অপ্রাকৃত চিৎশক্তি, ভগবান চিৎশক্তি, ঠিক আছে মানলাম, কিন্তু ভগবান যে এসছেন এই জগতে জন্মগ্রহণ করলেন এবং যদুবেদের মধ্যে লীলাবিলাস করলেন এবং অসুরদের সাথে তিনি সাক্ষাৎ করলেন, যুদ্ধ করছেন, তাদের যে রূপ শব্দ বিভিন্ন কিছু আছে, গুণের সংস্পর্শ হচ্ছে ভগবানের মধ্যে, তার মধ্যে বলছেন ভগবানের কথা আর কি বলা, ভগবানের ভক্তরা পর্যন্ত এই গুণের দ্বারা প্রভাবিত হন না।
তম্মে নিরে বলামুরহ স্ত্রৈণম চানু ব্রতম হরহ অপ্রমাণো বিদো ভর্তু ঈশ্বরম মতয়ো যথা। তো এখানে বলা হচ্ছে তারাও ভগবান সম্বন্ধে অজ্ঞ ছিলেন, আমরা তো ভগবান সম্বন্ধে অজ্ঞ জড়জগতের বদ্ধ জীবেরা, কিন্তু তারা সেই মহিষীরা পর্যন্ত ভগবান সম্বন্ধে অজ্ঞ। এটার মানে কি না, তারা আমরা মহামায়ার প্রভাবে অজ্ঞ, তারা যোগমায়ার প্রভাবে অজ্ঞ। আমরা মহামায়ার দ্বারা ভগবানকে ভুলে গেছি, তারা যোগমায়ার দ্বারা ভগবানকে ভুলে গেছে, এই হচ্ছে পার্থক্য। দশম স্কন্ধে যেখানে শুরুতে ব্যাখ্যা করছেন বিষ্ণু চক্রবর্তী ঠাকুর এবং প্রভুপাদ কি মাতা যশোদার সাথে কৃষ্ণের সেই বিদ্যামন্দিরাতে কিভাবে যোগমায়ার কার্য কার্যাবলী কি, সেখানে যোগমায়া কিভাবে সবাইকে মোহিত করে রাখছে, যোগমায়ার কারসাজি বা অন্তরঙ্গা শক্তি তার কারসাজি, তাদের এই অজ্ঞ জনজাগতিক ছিল না, এটা ছিল যোগমায়ার প্রভাব। মহামায়ার প্রভাব হচ্ছে ভগবানের পার্শ্বদেরা পর্যন্ত পূর্ণরূপে ভগবানকে জানতে পারেন না, তাহলে গবেষণামূলক প্রবন্ধ রচনাকারী অথবা মন্দধর্মী জ্ঞানীরা তার অপ্রাকৃত মহিমা জানবে কি করে। এইভাবে এই অধ্যায়টা শেষ করছেন যে কিভাবে ভগবান তার অপ্রাকৃত তত্ত্ব বা তার অপ্রাকৃত বৈশিষ্ট্য সেটা ব্যাখ্যা করার মাধ্যমে, তার অপ্রাকৃত স্থিতি ব্যাখ্যা করার মাধ্যমে এই অধ্যায়টা শেষ করছেন। ভগবান শ্রীকৃষ্ণের মহিষীরা যোগমায়ার প্রভাবে ভগবানের অন্তহীন মহিমা বিস্তৃত হয়েছিলেন, যাতে ভগবানের সঙ্গে তাদের ভাবের আদান প্রদানে কোনো প্রকার ত্রুটি না থাকে, এবং তারা যাতে মনে করতে পারেন যে ভগবান নির্জনে তাদের সঙ্গ লাভের অভিলাষী, তাদের বশীভূত প্রতি। পক্ষান্তরে বলা যায় যে ভগবানের পার্শ্বদেরাও পর্যন্ত পুনরায় ভগবানকে জানতে পারেন না, তাহলে গবেষণামূলক সেই মনোধর্মীরা কিভাবে জানতে পারে। ইতি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকায় প্রবেশ নামক শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। আমরা দ্বাদশ অধ্যায় শুরু করব। দ্বাদশ অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে, শিরোনাম হচ্ছে মহারাজ পরীক্ষিতের জন্ম। মূল প্রশ্ন ছিল এটাই, চতুর্থ অধ্যায়ে মূল প্রশ্ন করেছিলেন, দ্বিতীয় প্রশ্ন ছিল সেটাই, মহারাজ পরীক্ষিতের জন্ম সম্বন্ধে বলুন, সেটা বলতে গিয়ে ওই 7 থেকে শুরু করে 11 পর্যন্ত বলে দিলেন ভূমিকা। দ্বাদশ অধ্যায়ে কথাসার, শৌনক সুতকে পরীক্ষিতের জন্ম কর্ম ও দেহ ত্যাগাদির বিষয় জানিবার জন্য প্রশ্ন করিলে সুত বলিতে লাগিলেন যে পরীক্ষিত উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র আনলে আক্রান্ত হইয়ে একটি শ্যামবর্ণ অঙ্গুষ্ঠ মাত্র পুরুষকে ব্রহ্মাস্ত্র তেজ প্রশমিত করিতে দেখিতে পাইলেন, এবং ইনি কে এইরূপ বিতর্ক করিলেন, হরি গর্ভস্থ পরীক্ষিতকে দর্শন দিয়া অন্তর্হিত হইলে পরীক্ষিত ভূমিষ্ঠ হইলেন। রাজা যুধিষ্ঠির পৌত্রের জাতক কর্মাদি জাতকর্মাদি সমাপন ও ব্রাহ্মণগণকে ধনাদি দান করিলে ব্রাহ্মণগণ ওই বালক বিষ্ণু কর্তৃক রক্ষিত হইয়াছে বলিয়া বিষ্ণুরাত নামে বিখ্যাত হইবে, এইরূপ বলিলেন। যুধিষ্ঠির ব্রাহ্মণগণকে বালক পুণ্যাত্মা হইবে কিনা জিজ্ঞাসা করিলে ব্রাহ্মণগণ সর্ববিধ গুণে পরীক্ষিত সকলের শ্রেষ্ঠ হইবেন, ইহা যুধিষ্ঠিরকে বললেন, এবং আরও বললেন যে দ্বিজপুত্র প্রেরিত তক্ষক সর্পদংশনে নিজ মৃত্যু হইবে জানিয়া পরীক্ষিত সুখদেবের নিকট হরি কথা শ্রবণ করিতে করিতে বৈকুণ্ঠ পদ লাভ করিবেন। সেই বিষ্ণুরাজ গর্ভস্থ দশায় যে পূর্ব অপূর্ব পুরুষকে দর্শন করিয়াছিলেন, ভূমিষ্ঠ হইয়া মনুষ্য দেখিলেই তাহাকে স্মরণ করত, ইনিই সেই পুরুষ, এরূপ পরীক্ষা করিতেন বলিয়া জগতে
পরীক্ষিত নামে খ্যাত হইবেন। অতঃপর যুধিষ্ঠির তিনবার অশ্বমেধ যজ্ঞ করেন। শ্রীকৃষ্ণ যজ্ঞকর্ম সম্পন্ন করাইয়া কিছুকাল হস্তিনাপুরে বাস করত বন্ধুবর্গের অনুমতি গ্রহণ করিয়া অর্জুন ও যাদবগণের সহিত দ্বারকায় গমন করিলেন। দ্বারকায় চলে গেলেন। তো এই অধ্যায়ে মূলত দেখতে পাবো আমরা প্রথমে পরীক্ষিত মহারাজ সম্বন্ধে সুন্দরজি জিজ্ঞাসা করছেন প্রথম তিনটে শ্লোকে, যে আমরা পরীক্ষিত মহারাজ আবার প্রশ্নটা মনে করিয়ে দিচ্ছে, আমরা জন্ম কর্ম মৃত্যু গতি সম্বন্ধে শ্রবণ করতে চাই। যুধিষ্ঠির মহারাজের রাজ্য শাসনের কথা বল, আদর শাসনের কথা বলবেন, তার গুণাবলী ঐশ্বর্য, তার বৈরাগ্যের কথা বলবেন। শ্রীকৃষ্ণ কর্তৃক মাতৃগর্ভস্থ পরীক্ষিতা রক্ষা কিভাবে হলো সেটাও বলবেন। 7-11 পর্যন্ত ভগবানকে দর্শন এটা উপেক্ষা করবেন। 12-15 পর্যন্ত পরীক্ষিতের জন্মকালীন উৎসব, তার জন্মের সময় বিভিন্ন উৎসব হয়েছিল সেটা ব্যাখ্যা করবেন। ব্রাহ্মণগণ কর্তৃক পরীক্ষিতের ভবিষ্যৎ গুণাবলী বর্ণ, কিরকম গুণাবলী হবে ভবিষ্যতে জ্যোতিষ বিদ্যার মাধ্যমে ব্যাখ্যা করবেন। তারপর পরীক্ষিতের বৃদ্ধি এবং যুধিষ্ঠিরের যজ্ঞ, তার বৃদ্ধি কিভাবে হবে যুধিষ্ঠির মানুষ যজ্ঞ করবে সেটা ব্যাখ্যা করবেন। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন, মহারাজ যুধিষ্ঠির পৌত্র বসী পরীক্ষিতের জন্মোৎসব সম্পন্ন করিয়া ব্রাহ্মণগণের নিকট বালকের ভবিষ্যৎ বৃত্তান্ত শ্রবণ করিলেন। এই প্রকার ভক্তের কিংবা রাজার কথা কেহই কখনো শ্রবণ করেন নাই, যিনি মাতৃগর্ভে শ্রীকৃষ্ণকে দর্শন করিয়াছিলেন এবং যিনি কালকেও দণ্ড দিয়াছিলেন। তো পরীক্ষিতের জন্ম বলিব, আমি তোমাদের কাছে পরীক্ষিতের জন্ম কথা বলবো, এইরূপ প্রতিজ্ঞা করিয়া দ্রৌণী অশ্বত্থামার অস্ত্রক্ষেপণ হইতে অর্থাৎ উত্তরার গর্ভ হইতে গর্ব রক্ষা, কুন্তী দেবীর স্তব, ভীষ্মদেবের নির্যান, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা যাত্রা, দ্বারকায় প্রবেশ, পট্ট মহিষী বৃন্দের সহিত রমণ প্রভৃতি কথা মাধুর্যতি প্রসঙ্গে নিমজ্জিত শুদ্ধ গোস্বামীকে সেই পরীক্ষিতের জন্ম বৃত্তান্ত সমনেচ্ছুক মহামুনি সৌন পুনরায় বিষয় বিশেষরূপে জিজ্ঞাসা করিতেছেন ইত্যাদি, অর্থাৎ অশ্বত্থামা কর্তৃক ব্রহ্মাস্ত্রের দ্বারা। মূল প্রশ্ন ছিল পরীক্ষিত মহারাজের জন্মের কথা বলুন। ঠিক আছে বলছি, বলে তিনি এই উত্তরার গর্ভ রক্ষা এই সমস্ত কিছু বলা শুরু করলেন, আবার সেই বিষয়ে নিয়ে আসলেন। কৃত্বা জন্মস্বগম রাজা পুত্রস্য পরীক্ষিতঃ বাদশে ভাবি তদ্বৃত্তম বিপ্রেরুক্তম উপাশিনো নৈব সুতচর ভক্ত রাজা বা তাবদিদৃশ কৃষ্ণ দদর্শ যো গর্ভে শ্রী শৌনক উবাচ অশ্বত্থাম নোপসৃষ্টে ব্রহ্ম শীর্ষ্ণোরু তেজসা উত্তরায়া হতো গর্ভ ঈশেনা জীবিত পুনঃ। কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা মহারাজ পরীক্ষিত রক্ষাবান, অশ্বত্থামার উপসৃষ্ট, অশ্বত্থামোপসৃষ্টে না, তার দ্বারা সৃষ্ট এই ব্রহ্ম শীর্ষ্ণ বা সেই ব্রহ্ম শীর্ষ অপরাজেয় ব্রহ্মাস্ত্র, তার তেজের দ্বারা গরু বিনষ্ট হয়ে গিয়েছিল বলা হচ্ছে, বিনষ্ট হয়ে গেছিল কিন্তু পরমেশ্বর ভগবান আবার তাকে রক্ষা করেন, আবার তাকে রক্ষা করেন। তারপর যে প্রভুপাদ ব্যাখ্যা করছেন, যে নৈমিষারণ্যের সমবেত ঋষিরা সুত গোস্বামীর কাছে পরীক্ষিতের জন্ম সম্বন্ধে প্রশ্ন করেছেন, কিন্তু তা বর্ণনা করার সময় তিনি সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করেন দ্রোণপুত্রের দ্বারা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ, অর্জুনের দ্বারা তার দণ্ড, অষ্টম অধ্যায়ে ব্যাখ্যা করেন মহারানী কুন্তিদেবীর প্রার্থনা,
9 অধ্যায়ে ব্যাখ্যা করেন ভীষ্মদেবের সরসজ্জা পার্শ্বে পাণ্ডবদের গমন, তার প্রার্থনা। 10 অধ্যায়ে ব্যাখ্যা করেন দ্বারকার উদ্দেশ্যে ভগবানের প্রস্থান। 11 অধ্যায়ে ব্যাখ্যা করেন ভগবানের দ্বারকায় আগমন এবং 16 সহস্র মহিষীর সঙ্গে বসবাস। এই সমস্ত কিছু ব্যাখ্যা করছিলেন তিনি। তো ঋষিরা সেই শ্রবণে বঙ্গ ছিলেন, কিন্তু এখন তারা মূল বিষয়ে ফিরে আসতে চেয়েছিলেন, তাই সৌনক ঋষি এরকম প্রশ্ন করেছিলেন। এইভাবে অশ্বত্থামার দ্বারা ব্রহ্মাস্ত্র নিক্ষেপের বিষয়টির পুনরুত্থাপন করা হয়েছে। আবার ওই জায়গাতে ফিরে আসছে। तस्य जन्म महाबुद्धे कर्माणि च महात्मनः निधनं च यथैव आसीत् सो प्रत्यागतवान् यथा তার জন্ম কেমন ভাবে হলো, তার মৃত্যু কেমন করে হলো, এবং কেমন করে তার বা কি গতি তিনি লাভ করলেন। কলিযুগের প্রথম কুলক্ষণ প্রকট হয় পরীক্ষিত মহারাজের মতো একজন মহামতি এবং মহাভাগবত রাজাকে অভিশাপ দেওয়ার মাধ্যমে। প্রথম কুলক্ষণ প্রকট হয় একজন মহান ভক্তকে অভিশাপ দেওয়ার মাধ্যমে। কৃষ্ণরাত, যিনি শ্রী বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন বলে মহারাজ পরীক্ষিত বিষ্ণুরাত নামে বিখ্যাত। তাই একজন ব্রাহ্মণের পুত্র যখন তাকে অন্যায়ভাবে অভিশাপ দেয়, তখন তিনি ইচ্ছা করে রক্ষা পাওয়ার জন্য ভগবানের কৃপা ভিক্ষা করতে পারতেন, তিনি তা করেননি। কেননা তিনি ছিলেন ভগবানের একজন শুদ্ধ ভক্ত। ভগবানের শুদ্ধ ভক্ত কখনোই ভগবানের কাছে অনুগ্রহ লাভের জন্য অনাবশ্যক প্রার্থনা করেন না। তিনি চাইলে প্রার্থনা করতে পারতেন, ভগবান আমাকে রক্ষা করুন, অভিশাপ দেওয়া হয়েছে আমাকে অন্যায়ভাবে, প্রার্থনা করেননি তিনি। বরঞ্চ তিনি চাইলে উল্টো অভিশাপ দিতে পারতেন, এটা শেষের দিকে ব্যাখ্যা করবেন। তিনি চাইলে উল্টো অভিশাপ দিতে পারতেন, তার সেই সামর্থ্য ছিল, সেটাও তিনি করেননি। তিনি জানতেন, তিনিও জানতেন যে তার প্রতি যে অভিশাপ সেটা ছিল অসঙ্গত, সঙ্গত ছিল না সেটি। তদিদম শ্রোতুমিচ্ছামো গদিতম যদি মন্যসে দ্রোহিণঃ শব্দধানানাম যস্য জ্ঞানমদাচ্ছুকঃ। দয়া করে এই বিষয়ে কিছু বলুন, তার শ্রদ্ধা সহকারে তার কথা শুনতে চাই আমরা। সুখদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে তার জীবনের শেষ 7 দিনে দিব্য জ্ঞান প্রদান করেছিলেন। মহারাজ পরীক্ষিত একজন শ্রদ্ধাবান শিষ্যের মতো যথাযথভাবে তা শ্রবণ করেছিলেন। শ্রীমদ্ ভাগবতের এই প্রকার আদর্শ শ্রবণ এবং কীর্তন শ্রোতা এবং বক্তা উভয়ই সমানভাবে আস্বাদন করেছিলেন, তারা উভয়ে লাভবান হয়েছিলেন। শ্রীমদ্ ভাগবতে ভক্তির যে 9টি চিন্ময় পন্থার বর্ণনা করা হয়েছে, তার মধ্যে সবকটি অথবা কয়েকটি, এমনকি একটিও যদি যথাযথভাবে সাধন করা হয়, তাহলে তার ফল সমানভাবে লাভপ্রদ হয়। মহারাজ পরীক্ষিত এবং সুখদেব গোস্বামী ছিলেন প্রথম দুটি সাধনের, অর্থাৎ শ্রবণ এবং কীর্তনের সাধক, তাই তারা উভয়েই তাদের প্রশংসনীয় প্রচেষ্টায় সফল হয়েছিলেন। এই প্রকার ঐকান্তিক শ্রবণ এবং কীর্তনের ফলে দিব্য জ্ঞান লাভ হয়, এছাড়া অন্য কোনো উপায় সম্ভব না। ঐকান্তিক শ্রবণ এবং কীর্তন, শ্রবণটাও হতে হবে ঐকান্তিক, হ্যাঁ শ্রবণটা ঐকান্তিক, কীর্তনটা ঐকান্তিক, যথাযথ মনোভাব নিয়ে সেটা করা উচিত।
গতকালকে রাতে যাই হোক হঠাৎ এরকম কেউ একজন কিছু শেয়ার করেছে ইন্টারনেটে, আমি দেখছিলাম রাতের বেলা, ভাগবত কথা, অনেকজন ভাগবত কথা আসছে, কথাকারেরা আসছেন কথা করছেন। আমরা এখানে ভাগবত কথা করছি, চাতুর্মাস চার মাস আমি ভাগবত আলোচনা করছি, করব আমরা এখন। যদি আমি ভাবছিলাম আমরা একটা করে দেখাবো, একবার ডেমো করে দেখাবো কেমন লাগে, সাথে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক রেখে সুন্দর করে বিভিন্ন দাঁত ভাঙ্গা শব্দ ব্যবহার করে টেনে টেনে কথা বলে, মানে মধুর স্বরে মিউজিক তালে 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 আমরা করব, তো কেমন লাগে শুনতে। আমি শুনছিলাম এরকম শেয়ার করেছে আসছে, তো যাই হোক আমরা কারো ইয়ে করছি না, কোনো ব্যক্তির নিন্দা করছি না, আমরা যে যেরকম করছে, কিন্তু প্রকৃতপক্ষে অনেকে হয়তো শুনে খুব আকর্ষণ করতে পারে, বা খুব বা খুব সুন্দর শ্রুতি মধুর ভাবে চলছে তালে তালে গানে গানে সুরে সুরে, কিন্তু কেউ যদি ভালো করে লক্ষ্য করে ভালো দেখে বোঝা যাবে এটা হচ্ছে সেটা স্বাভাবিক ভাবে হচ্ছে না, শুনে বোঝা যায় এটা অনেক অনেক এখানে অনেক আর্টিফিশিয়াল কৃত্রিমতা আছে। সেখানে মূল লক্ষ্য এখানে ভগবানের কথা না, বরং সুন্দর করে উপস্থাপন করা, মনোরঞ্জক ভাবে উপস্থাপন করা, শ্রুতি মধুর যাতে যেন হয়, অভিনয় যেরকম করে, অভিনয় নাটক যেরকম করে না, ড্রামাতে যেরকম করে, তো সেরকম বসে। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি এসছেন কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আমাদেরকে উদ্ধার করার জন্য। এতে চামস কলা পুংস, জাস্ট আমি একটু মজা করছি বা অনুকরণ করার চেষ্টা করছি, মানে সুর দিয়ে সবাই বা বিশেষ ভায়োলিনের একটা শব্দ লাগালাম, মিউজিক লাগালাম, চলছে, করা যায় অনেক কিছু করা যায়, হ্যাঁ দক্ষ করা যায় অনেক কিছু করা যায় সেরকম, কিন্তু আমাদের ভাগবত শ্রবণ কীর্তনের মূল লক্ষ্য হচ্ছে এটা মনোরঞ্জন না, শুদ্ধিকরণ। এই ভাগবত শুনে সেরকম আছে অনেক পেশাদারি, যেমন কি বলা হচ্ছে বৃন্দাবনে যারা এরকম ইনস্টিটিউট আছে, আমাদের যেরকম মায়াপুর ইনস্টিটিউট, আমরা ভগবত গীতা ভাগবতম এখানে অধ্যয়ন করা হচ্ছে, এরকম ভাগবত কথাকারদেরকে ট্রেনিং দেওয়ার মতো ইনস্টিটিউট আছে, আপনাকে শেখাবে কোন কোন গান গাইতে হবে, কোন কোন তালে গাইতে হবে, বা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে কীভাবে ম্যাচ করতে হবে, কীভাবে বিভিন্ন বাচন ভঙ্গিটা কীভাবে আপনার বাড়াতে হবে, কীভাবে মনোরঞ্জক মন বা চিত্তাকর্ষক ভাবে উপস্থাপন করতে, বিভিন্ন কিছু শেখানো হয়, সেটা অনেক কিছু ইয়ে করা হবে পেশাদারি এর মতো, পেশাদারি ভাগবত পাঠকদের মতো। সেখানে মূল লক্ষ্য হচ্ছে যে হ্যাঁ সত্তাকে সাতলাখ আয় করা, বা যাই হোক কারো কারোর পক্ষে সাতলাখ আয় করার, কারো হতো থাকতে আয় করছি না, আমি কিন্তু ভাগবত কথাকার হিসেবে প্রতিষ্ঠা লাভ করো, যশ লাভ করো, যে ভালো বক্তা, ভালো দক্ষ বক্তা, এবং সেখানে কিছু গল্প কাহিনী, কিছু কৌতুক, কিছু জোকস, কিছু যাই হোক অনেক কিছু আছে। কিন্তু আমরা একজন প্রভুপাদ বলছিলেন যে এরকম অনেক ভাগবত কথাকার আছে, অনেক ভাগবত পাঠ করছে, তো মানুষ যাচ্ছেও সেখানে ভাগবত শুনতে, দেখে মানে অনেক ভরে যায়, একদম পাণ্ডাল, বড় পাণ্ডাল করে, বিশাল পাণ্ডাল ভরে যায় ভাগবত পাঠ শুনতে, কিন্তু সেটা গুরুত্বপূর্ণ না। ওই ভাগবত পাঠ দু ঘন্টা শুনছে, দু ঘন্টার পরে বাড়িতে গিয়ে কি করছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই আমরা ভাগবত পাঠ শুনতে শুধুমাত্র শুনে ভালো লাগলো, বা কৃষ্ণের কথা কিছু লীলা শুনলাম, কিছু কাহিনী শুনলাম, সুন্দর সুন্দর তালে তালে, এরকম না, বরঞ্চ এটা শুনে আমি ভক্তিতে কিভাবে প্রগতি, ভগবানের প্রতি কতটা আকৃষ্ট হতে পারি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা হচ্ছে ঐকান্তিক মনোভাব নিয়ে, অন্য কোনো মনোভাব না নিয়ে, অন্য কোনো জাগতিক মনোভাব না নিয়ে, লাভ পূজা যশ প্রতিষ্ঠা এই মনোভাব না নিয়ে, এবং কৌতূহল প্রবৃত্তি, যেটা ওই দিন পড়ছিলাম আমরা পরিপ্রশ্ন বনাম কৌতূহল প্রবৃত্তি, সেরকম কৌতূহল প্রবৃত্তি না নিয়ে যথাযথ পরিপ্রশ্নের মনোভাব নিয়ে ভাগবত শ্রবণ করা এবং কীর্তন করা, এবং কীর্তন করা এটাও গুরুত্বপূর্ণ ব্যাপার, কীর্তন করাটা আরও বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার, সেরকম মনোভাব নিয়ে যে আমি ভগবানের সেবা করতে চাই, এটা আমি শুধুমাত্র বলার জন্য না। আমি এরকম একজন ব্যক্তি বলছিলেন, যাই হোক, যে আমি ক্লাসে যা বলি
আর বাইরে যেরকম আচরণ করি এটা এক না, এরকম এক বলে মনে করবেন না, বা আমি ক্লাসে যা বলি বাইরে আজ হয়তো উল্টোটাও করতে পারি, তাই আপনি এটা মিলাবেন না, বা ঠিক আছে মিলাবেন না, স্বাভাবিক ব্যাপার মিলাবেন না, কিন্তু মনে করুন আমি ক্লাসে একটা কথা বলছি, ক্লাসে একটা কথা বলছি আর ক্লাসের বাইরে গিয়ে আমি অন্যরকম আচরণ করছি, তাহলে আমাকে ক্লাসেই বলে দেওয়া উচিত যে আমি যে কথাগুলি বলছি এটা সিদ্ধান্তে বলতে ঠিক বলছি না, আমি ব্যক্তিগতভাবে এটা এখনো পালন করতে পারছি না, এই জন্য আমি নিজে দুঃখিত লজ্জিত, এটা স্বীকার করা উচিত। এখন আমি যদি এরকম বলি ক্লাসের বাইরে গিয়ে যে ওটা তো ক্লাসে বলেছি, তা সিদ্ধান্ত তত্ত্ব ক্লাসে বলেছি, প্র্যাকটিক্যাল লাইফে আমি এরকম, এটাই ঠিক, ক্লাসে যখন বসবো পেশার সময় যখন বসবো তখন ওইটা ঠিক, তো ক্লাসের বাইরে আমি তখন এটা ঠিক, এটা হচ্ছে কপটতা, এটা হচ্ছে প্রতারণা, এটা হচ্ছে প্রবঞ্চনা। কিন্তু এরকম এটা ঠিক আছে যে মনে করুন ক্লাসের মধ্যে অনেক কিছু আলোচনা করছি আমরা, আমরা বলছি গোপীর ভর্তি পদকমল দাস দাস আনন্দ দাস, গোপীদের দাস হতে হবে, আমাদের কাম থেকে মুক্ত হতে হবে, সমস্ত কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ, কৃষ্ণকে ছাড়া সমস্ত তৃষ্ণা থেকে মুক্ত হতে হবে, ক্লাসে আমরা এরকম বলছি অনেক কথা, কিন্তু আমি নিজে সেই তৃষ্ণা থেকে মুক্ত না, আমি কাম থেকে মুক্ত না, আমি অনর্থ থেকে মুক্ত না, আমি এটা সবার সামনে প্রকাশ্যে বলছি, কিন্তু আমি এর মানে এমন বলছি না যে আমি যা করছি এটা ঠিক, আমি বলছি যে আমি যে তত্ত্ব কথা বলছি এখানে সিদ্ধান্ত বলছি সেটা ঠিক, যে সিদ্ধান্ত বলছি প্রভুপাদের শাস্ত্রতে প্রভুপাদের গ্রন্থ থেকে বা মহাপ্রভুর শিক্ষা থেকে আচার্যদের শিক্ষা থেকে সেটা হচ্ছে ঠিক, তাই ব্যক্তিগত জীবনে কিন্তু আমি চাই আমি এটা পালন করতে, আমি এখন কাম থেকে মুক্ত না কিন্তু আমি চাই একদিন কাম থেকে মুক্ত হতে, আমি চেষ্টা করছি, এটা আমি এটা আমার সৎভাবে অকপটে স্বীকার করা উচিত যে আমি চেষ্টা করছি মুক্ত থাকার, আমি এটা মুক্ত থাকতে চাই কিন্তু আমি এখনো পারিনি মুক্ত হতে, তাই সবাই মিলে আমরা মুক্ত হতে চেষ্টা করি। যদি আমি এরকম ক্লাসে বসে বলি না কাম থেকে মুক্ত হতে হবে, আর ক্লাসের বাইরে গিয়ে নিজে যদি আমি সেরকম আচরণ করি, উল্টো আচরণ করি, কেউ যদি জিজ্ঞেস করে বলবো আপনি তো ক্লাসে এরকম বললেন আর এখন এরকম বলছেন, না এটা ক্লাসে বলছে, ক্লাসের কথা, ক্লাসের টা বাইরে আনবেন না, ক্লাসের কথা এরকম কিন্তু ক্লাসের বাইরে এটা আনবেন, তখন সেটা হচ্ছে কপটতা। কিন্তু ক্লাসের বাইরে যদি আমাকে জিজ্ঞেস করে এরকম যে না আপনি তো বললেন ক্লাসে এরকম নিজে এরকম আচরণ করছেন, বললো হ্যাঁ এটা আমার ভুল হচ্ছে, আমি যেটা করছি ভুল হচ্ছে, বা এটা আমার ত্রুটি, আমার অক্ষমতা, আমি যেটা বলছি ক্লাসে এটা পালন করতে পারছি না, আমার অক্ষমতা, তাই আমি প্রার্থনা করি আপনি আমার জন্য কৃপা করুন যেন আমি এটা পালন করতে পারি, এটা হচ্ছে সততা, প্রচেষ্টা করা উচিত, এবং প্রচেষ্টা করা উচিত প্লাস সেটাকে সঠিক যেটা সিদ্ধান্ত কখনো আপোষ না করা, আমি নিজে হয়তো ওটা পালন করতে পারছি না, যেটা বলছিলাম কৃষ্ণ ভাবনামৃতের বিভিন্ন লেভেল আছে না, বিভিন্ন স্তর বা সংস্করণ বলতে পারি, তো সর্বোচ্চ হচ্ছে মহাপ্রভুর সেই স্তরটা বা চৈতন্য চরিতামৃতের শিক্ষাটা দিয়েছেন বা যে স্ট্যান্ডার্ড স্তর আশা করছে এটা সর্বোচ্চ, তাই আমি যখন বলবো কাউকে শিক্ষা দেবো কাউকে যখন বলবো আমি সর্বোচ্চ স্তরের কথা বলবো, এটা হচ্ছে মহাপ্রভুর মহাপ্রভুর আদর্শ বা মহাপ্রভুর ধারা বা মহাপ্রভুর প্রত্যাশা আমাদের কাছ থেকে, কিন্তু আমার ব্যক্তিগত জীবনে আমি হয়তো সেই স্তরে আসিনি, বরং আমি ওখানে কি আমি এখনো শুরুই হয়নি আমার ভক্তি, কিন্তু মুখে আমি বড় বড় কথা বলছি, কিন্তু তখন আমি এটা স্বীকার করা উচিত যে হ্যাঁ প্রভু আমি আপনাকে যেটা যেটা বলছি তত্ত্ব কথা বলছি এটা হচ্ছে সঠিক, এটা সর্বোচ্চ, কিন্তু আমি ব্যক্তিগত যেভাবে এখন ওখানে আসতে পারিনি, আমি এখন এই স্তরে আছি লেভেল ওয়ানে, আমি আপনাকে পিএইচডির শিক্ষা দিচ্ছি, আমি আপনাকে ইউনিভার্সিটি ভার্সিটির পিএইচডির শিক্ষা দিচ্ছি, কিন্তু আমি ব্যক্তিগত জীবনে এখনো আমার স্কুলই শুরু হয়নি, এখনো প্রাইমারি স্কুলে কিন্ডার গার্ডেনে আছি, তার মানে আমি এরকম বলতে পারি না কিন্ডার গার্ডেনই শ্রেষ্ঠ, যদি আমি বলি যে না আমি যে লেভেলে আছি ওইটাই শ্রেষ্ঠ ওইটাই বেস্ট, সেটা হচ্ছে কপটতা, এবং আমি বলি না মহাপ্রভুর শিক্ষাটা প্রভুপাদ শিক্ষাটা সর্বোচ্চ, এটা হচ্ছে পিএইচডি লেভেল, আমি এখন কিন্ডার গার্ডেন লেভেলে আছি, তাই আমি চাই এবং আমি চাই একদিন আমার লক্ষ্য এই জীবনের মধ্যে একদিন আমি যেন ওই লেভেলে পৌঁছাই, এটা আমার লক্ষ্য, আমার গোল, আমার জীবনের লক্ষ্য, এটা আমি সর্বদা আমাদের বলা উচিত, কারণ যে যেখানে যেমন আমরা অনেক সময় স্বাভাবিকভাবে প্রচার করতে যাই, ক্লাস দেই, প্রচার করি, ভাগবতম ক্লাস দেই, ব্যাসরণে বসে অনেক বড় বড় কথা বলি আমরা, এই সেই অনেক কিছু নীতি কথা বলি আমরা, কিন্তু ব্যক্তিগত জীবনে হয়তো সব কিছু পালন করছি না আমরা, কিন্তু আমাদের মনে রাখা উচিত যে যেটা করছি না আমরা এটা স্বীকার করা উচিত, এটা করছি না, নিজে জানি সৎভাবে এটা স্বীকার করা উচিত, বোঝা উচিত যেটা আমি করতে পারছি না কিন্তু আমার করা উচিত, সেরকম বলা উচিত, তার মানে এমন না যেটা করছি না এইটা এত গুরুত্বপূর্ণ না বলে আমরা কাটিয়ে দিলাম, এরকম না, ওইটা হচ্ছে ব্যাপার, আবার এমনও না যেটা আমি করছি না যেহেতু এটা আমি করছি না তার মানে এটা এড়িয়ে চলা, মানে এটা না বলা,
আমার মধ্যে অনেক ক্রোধ আছে, আমি ক্রোধকে দমন করতে পারছি না, কিন্তু ক্লাসে যখন বসলাম, যখন শ্লোকে ক্রোধ সম্বন্ধে এসছে, আমি এটা পাশ কাটিয়ে গেলাম, এটা কিছু বললাম, যেহেতু আমার ক্রোধ আছে আমি বলছি না, এটাও ঠিক না। যদি আমার মধ্যে ক্রোধ আছে, আমার মধ্যে কাম আছে, তথাপি যেহেতু এটা প্রভুপাদ বলেছেন, আচার্যরা বলছেন কামের কথা ক্রোধের কথা, এটা আমি বলবো, এটা তারা যেভাবে বলেছেন আমি বিস্তারিতভাবে বলবো, যে কামটা দমন করতে হবে, ক্রোধটা দমন করতে হবে। এতে করে কি হবে, এতে করে আমি আমার ব্যক্তিগত জীবনে সেই কাম ক্রোধ দমন করার জন্য আমি আরো শক্তি পাবো, উৎসাহ পাবো, এবং শাস্ত্রের কথা আমি বলছি, কিন্তু এটা আমার মনে রাখা উচিত বা আমাদের সকলের জানা উচিত, যখন আমি প্রচার করতে যাই, ক্লাস দেই বা অন্যকে শিক্ষা দেই, যে এটা আমি নিজে করতে পারছি না কিন্তু আমার করা উচিত, এটা হচ্ছে শিক্ষা। না হয় কি উল্টা হোক, আসলে কেন সমস্যাটা হয় কি, আমরা আমাদের আমরা আচরণ করি ঠিক আছে আমাদের লেভেলে, কিন্তু প্রচার করতে যাই আমাদের লেভেলে আমরা প্রচার করি, আমরা যখন প্রচার করব আমরা মহাপ্রভুর শিক্ষা সর্বোচ্চ লেভেলটা প্রচার করব, আচরণ করব হয়তো আমরা ওই লেভেলে আচরণ করতে পারছি না, কিন্তু আমরা স্বীকার করব যে আমরা ওই লেভেলে আচরণ করতে পারছি, চেষ্টা করছি এখনকার জন্য। কিন্তু যদি আমি ওই লেভেলেই শুধু প্রচার করি যে না ঠিক আছে, ঠিক আছে অনর্থ চলে, অনেক অনর্থ ঠিক আছে আছে আমাদের, অনর্থ চলে যাক, সব সমস্যা নেই, অনর্থ থাকলে সমস্যা নেই, আমি এরকম বলি আমার মধ্যে অনর্থ আছে ঠিক আছে থাক, অনর্থ থাকলে সমস্যা নেই, একটু কিছু করো চলো, এরকম যদি শিক্ষা দিয়ে প্রচার, তাহলে এটা সমস্যা মনে হবে না, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ না। এই জন্য আমরা প্রচার যখন করব, কাউকে অন্য কাউকে শিক্ষা দেবো, সর্বোচ্চ তত্ত্ব শিক্ষা দেবো, এবং সেটা তাকে এরকমও বলে দেবো যে দেখুন আমি যা বলছি সব কিছু, যে আমি আন্না হলে সেই ব্যক্তি মনে করবে কি, যাকে আমি ক্লাস দিচ্ছি বা প্রচার করছি শিক্ষা দিচ্ছি, সে মনে করবে আমি যা বলছি আমি সব ফলো করছি, আমি তাকে বলছি কাম কাম থেকে মুক্ত হতে হবে, তার মানে সে মনে করছে আমি কাম থেকে মুক্ত। কালকে যখন সে পাবে যে না আমি কামের দ্বারা আক্রান্ত, বলবে এই ব্যক্তি তার শিক্ষা আর আচরণের মধ্যে এক মিল নেই, মিল নেই, তো সে আমার জিজ্ঞেস করবে, আমি যখন বললাম ঠিক আছে এগুলো এগুলো চলে সমস্যা, ক্লাসে বলেছি ক্লাসে বলেছি এরকম। এই জন্য এই জিনিসটা ক্লিয়ার রাখা যে মহাপ্রভুর শিক্ষা হচ্ছে এই, প্রভুর শিক্ষা হচ্ছে এখানে, আমি আছি এখানে, তার বলে তাই বলে আমি এই স্তরটাকে ওই স্তরে বলে মনে করবো না বা ভান করার চেষ্টা করবো না। এটা হচ্ছে ঐকান্তিক ভাবে হরিকথা কীর্তন এবং হরিকথা শ্রবণের মনোভাব। যেমন আমরা প্রথম ইয়েতে দেখেছিলাম, প্রথম অধ্যায়ের প্রথম 10 নম্বর শ্লোকে বলছিলেন, বা ওই 8-10 ওই শ্লোক শতকুশের গুণাবধুর ওখানে ব্যাখ্যা করছিলেন যে বেশাসনে বসার যোগ্যতা কি, সেখানে প্রভুপাদ বলছিলেন বেশাসনে বসার যোগ্যতা কি, তাকে ষড়দর্শন জানতে হবে, তত্ত্বটা ক্লিয়ারলি জানতে হবে, তারপরে তাকে ইন্দ্রিয় দমন করতে হবে, পাপ থেকে মুক্ত হতে হবে, পাপ থেকে মুক্ত হবে, এমনকি এরকম অনেকগুলো বলছিলেন। তা আমরা হয়তো এখন প্রত্যেকটা ক্রাইটেরিয়া আমরা হয়তো ফুলফিল করছি না, তারপরে আমরা বেশাসনে বসছি, আমরা প্রবচন দিচ্ছি, ক্লাস দিচ্ছি, কিন্তু আমাদের নিজেদের নিজেরা তো বুঝতে পারি যেটা আমরা করছি না, নিজেরা বুঝতে পারি সেটা। হ্যাঁ হ্যাঁ সেটাই, না এখন ব্যাপার হচ্ছে এটার মধ্যে দুটো জিনিস আছে। মনে করুন মন্দিরে ভাগবতম ক্লাস, যেহেতু এটা প্রভুপাদের সিস্টেম, প্রভুপাদ সিস্টেমটা বানিয়েছেন, তাই সেই ক্লাসে আমাদের বসা উচিত, যে যে বক্তাই বসুক সেই ক্লাসে আমি বসবো কি। মন্দিরে ভাগবতম ক্লাস হচ্ছে আমি এখানে দেখবো না কোন বক্তা কে, না আমি এখানে বসবো, আমি জানি ওই বক্তা সে হয়তো নিজে এরকম আচরণ করছে না, তারপরেও সে যে কথাগুলি বলছে কথাগুলি তো ভাগবতম থেকেই বলবে, কথাগুলি শাস্ত্র থেকেই বলছে, ওখানে বসে শুনছি আমি, তারপর থেকে বলছে সেটা শুনছি আমি, কিন্তু ওই ভাগবতম ক্লাস ছেড়ে যদি অন্য কোথাও কোনো ক্লাস হচ্ছে সেখানেও তো আমি বিচার করবো যে না আমি বসবো কি বসবো না, কারণ এখনো আগে এক্ষেত্রে আমার অন্য সময় অন্য সেবা আছে, এই আছে, আমার অপশন নিতে পারি আমি যে এই ব্যক্তিকে আমার পছন্দ না, ওখানে ভাগবতম ক্লাস হচ্ছে, ভাগবত সপ্তাহ হচ্ছে, ওই ব্যক্তি করছে, এই ব্যক্তি আমার পছন্দ না, যাচ্ছি না ঠিক আছে। কিন্তু যদি এই ব্যক্তি মন্দিরে ক্লাস দেয়, যেহেতু প্রভুপাদ সিস্টেমটা বানিয়েছেন, তো সেখানে আমি বসবো কি, যে ক্লাস দেখ না, আলাদা করে সেই ব্যক্তি সেমিনার দিচ্ছে, সেই ব্যক্তি আলাদা করে ক্লাস দিচ্ছে, তখন সেখানে বসবো কি না, তখন আমি সেখানে না বসে প্রভুপাদের লেকচার শুনবো আমি, যেহেতু ওটা এই সিস্টেমের মধ্যে আসেনি,
আর সেই ব্যক্তিকে আমি ভালো করে জানি, সেই ব্যক্তি নিজে আচরণ করছে না, তাহলে আমাকে এখন বসে হাঁটা আবশ্যক না। বা আমি গ্রন্থ পড়ছি, তখন বন্ধন সেবা করছি আমি, যেহেতু মন্দিরে সকালবেলা ভাগবত ক্লাস বা সন্ধ্যার সময় গীতা ক্লাসের সিস্টেমটা প্রভুপাদ দিয়েছেন, সেখানে বসা উচিত। তখন সেরকম এটা আসলে মূলত ইয়ের দেখা উচিত, যিনি যারা ভাগবত মন্দিরের ভাগবত ক্লাস অর্গানাইজ করছেন, দেখা উচিত যে যে বক্তারা মানে রেগুলারলি এরকম করছেন। বা অনেক সময় ঠিক আছে, ওনারা যদি অন্য কিছু বললে যদি প্রভুপাদ শিক্ষার মধ্যে বলছেন বা কানেক্ট করে এটা একটা বিষয় নিয়ে, তার ক্লাস দেওয়ার মধ্যে একটা জিনিস হচ্ছে দুভাবে হতে পারে। একটা হচ্ছে কি, তাৎপর্য তো অনেক, তাৎপর্য অনেক কিছু বলা হচ্ছে, শ্লোকে অনেক কিছু বলা হচ্ছে, তা আমি প্রত্যেকটা জিনিস ভেঙে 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 ক্লাস দিতে পারি। প্রভুপাদ তাৎপর্যের এই অনুচ্ছেদে এই জিনিসটা বলছেন, বা এই দু লাইনে এই কথা বলছেন, এটা সম্বন্ধে কিছু বললাম, পরের দু লাইনে আরেকটা কথা বলছে সম্বন্ধে বললাম, ধীরে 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 তাৎপর্য ভেঙে ভেঙে পুরো ক্লাস দিতে পারি। আবার হতে পারে না, তাৎপর্যে অনেক চার পাঁচটা বিষয় আছে, যে কোনো একটা বিষয় নিয়ে ওই বিষয়টার উপরে পুরো ক্লাস, বাকিগুলো আমি না বলতে পারি, যেহেতু একটা বিষয় বলছেন প্রভুপাদ, এখান থেকে একটা বিষয় নিয়ে আমি কম সময়, কিন্তু দেখা যাচ্ছে না আমি একটা বিষয় নিচ্ছি না, এখান থেকে মন গড়াভাবে বলছি, অনেক সময় ইয়ের সাথেও মিলছে না, ওখান থেকে এখান থেকে যোগ সেই সেই, তখন সেটা মন্দিরের যারা ভাগবত ক্লাস ইয়ে করছেন অর্গানাইজ করছেন তাদের একটা লক্ষ্য, যিনি রেগুলারলি করছেন সেটা নিয়মিত ভাবে। হ্যাঁ, তাহলে সেটা যারা ক্লাস কন্ট্রোল করছেন তাদেরকে সেই বিষয়টা দেখা উচিত। আচ্ছা, আপনি কি বলছেন? সেটা ঠিক আছে, সেটা আমি তো গান ঠিক আছে, কিন্তু সাথে মিউজিক যেটা বলছি ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আমি কথা বলছি সাথে, মানে ওটার মধ্যে কথার থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি ইম্পর্টেন্ট শোনা যাচ্ছে। ওইটা আমার কথা আমাকে বলতে হবে এমন ভাবে আমি কথা বলছি যেন ওই মিউজিক তালে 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 বাজছে। হ্যাঁ হ্যাঁ, গানটা তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তো নাই, এটা তো এখন বর্তমানে এখন ইয়ে থেকে ইসকন ব্যুরো থেকে মিটিং করা হচ্ছিল, তারা বলা হচ্ছে ভাগবত, তারা এখন ইয়ে করেছেন ভাগবত কোথায় যে হবে, ভাগবত কোথার জন্য একটা সিস্টেম বানিয়েছে, কিছু নিয়ম বানিয়েছে, এর মধ্যে বলছে ব্যাকগ্রাউন্ড মিউজিক রাখা যাবে না, নিয়ম রেখেছেন ব্যাকগ্রাউন্ড। আসলে ভাগবত কথা এখানে আমরা ওইটা বলতে ড্রামা করতে মনোরঞ্জন করতে আসি না, এটা আমার এমন, এটা আমার মনে আসা উচিত না যে আমার কথাটা কিভাবে শোনাচ্ছে, আমি সুন্দর করে শ্রুতি মধুর করে ইচ্ছাকৃতভাবে ভালো ভালো শব্দ শুনে লোক মনোরঞ্জনের উদ্দেশ্যে শব্দ, এরকম না, বরং ভাগবত কথাটা ভগবানকে সন্তুষ্ট করার জন্য স্বাভাবিকভাবে যা আসে মুখ দিয়ে স্বাভাবিকভাবে প্রভুপাদ যেরকম বলতে সবাই ন্যাচারালি বসছেন। যেমন এটা হচ্ছে কিরকম, আমি আপনার সাথে বাইরে দাঁড়িয়ে কথা বলছি, ক্লাসের পরে দাঁড়িয়ে কথা বলছি, যেরকম কথা বলছি ক্লাসে বসে বসে সেরকম কথা বলছি, কথোপকথনের মতো, এখানে এক্সট্রা কোনো আর্টিফিশিয়াল কৃত্রিম কোনো কোনো বিষয় নেই এখানে। না, গান গাওয়া যেতে পারে না, এখন যেতে পারে আচার্যদের গান গাওয়া যেতে পারে, সেটা যদি সেটা সেটা যদি আচার্যরা লিখে থাকেন, বৈষ্ণব ভজন যদি হয়, হ্যাঁ বিতর যদি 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 এটা সাথে সম্পর্কিত থাকে, যেমন প্রভুপাদ এখানে হয়তো এখানে এই তাৎপর্যের মধ্যে একটা একটা ভজন একটা দুটা লাইন করেছেন, আমরা ওই গানটা গাইলাম এখন মনে হলো গাইলাম আমরা আচার্যদের গান, বা হয়তো একটা কথা প্রসঙ্গে ওই গানটা এসছে, সেটাই প্রভুপাদ কোন ক্লাসে গান করেননি, আগে
প্রভুপাদ কোনো ক্লাসে গান করেননি, তাই ব্যাপারটা হচ্ছে এটা যে কিন্তু ব্যাপার হচ্ছে কি আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে ফোকাস হচ্ছে এখানে ভগবানকে সন্তুষ্ট করা এবং আমাদের চিত্ত শুদ্ধি করা। এখানে অন্য যখন মনোভাব আসবে এটা ছাড়া অন্য মনোভাব আসলে সেটা হচ্ছে এটা মল মিষ্টিত হয়ে যায় বা এটা জড়ো হয়ে যায়, অন্য কোনো স্বভাব আসলে আমাকে ওইরকম শোনাতে হবে, এরকম শুনে বাহ বাহ সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে আচার্যদের ভোজন সমস্যা নেই, কিন্তু অনেক সময় গানের মধ্যে কি হয় আমাদের কুতাকার কি গান আসছে বা সেখানেও মূলত যদিও আমরা রাধারানীর ভক্ত, কিন্তু আমরা রাধারানীর নামে সেরকম আমরা গাই না, বরং প্রভুপাদ যাই হোক, যেমন প্রভুপাদ বৃন্দাবনে ছিলেন, তো প্রভুপাদ একজন যারা প্রভুপাদ বৃন্দাবনে ছিলেন, তো প্রভুপাদ দেখে একজন বলছেন রাধে রাধে, প্রভুপাদ দেখে বলছেন হরে কৃষ্ণ। তো আমরা রাধারানীর ভক্ত, কিন্তু রাধারানী এটা এমন না যে রাধারানী এরকম বলছিলেন, ইয়ে প্রভুপাদ এরকম ওইখানে বলছিলেন এরকম, রাধারানীর নামটা এরকম না যে মনে করুন কোনো নাপিতের বউ এরকম, প্রভুপাদ এরকম বলতে বারবার্স ওয়াইফ প্রভুপাদ ইংরেজিতে বলছেন, এরকম না যে রাধে রাধে এরকম বলে দিলাম, আমরা হরে কৃষ্ণ বলি, তাই রাধারানীর নামটা আমরা সেরকম উচ্চারণ করি না। তো দেখা যাবে এই ভাগবত কথার মধ্যে রাধে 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 অনেক গান আছে এরকম, অনেক বৃন্দাবনে সে তারা গায়, সেটা ব্রজবাসীরা গায়, তারা গাইতে পারে, ব্রজবাসীরা গাইতে পারে, যেটা আমরা যে মথুরাবাসী তারা গাইতে পারে, তাদের ভাব অন্য, আমরা জানি না সেটা কিরকম। বৃন্দাবনে যেহেতু আমরা রাধে রাধে বললে রাধারানীকে ডাকলে রাধারানী চলে আসলেন, তাহলে কৃষ্ণের সেবা ব্যয় হতো, এইটি হচ্ছে কনসেপ্ট। যেহেতু বৃন্দাবনে তিনি অধীশ্বরী সেহেতু বৃন্দাবনে রাধারানীকে ডাকা যায়, কিন্তু বৃন্দাবনের বাইরে কখনোই রাধারানীকে আলাদা থাকে, সেখানে হরে কৃষ্ণ, তাহলে কৃষ্ণ সেবা যেমন নিতাই বহু নিতাই, কিন্তু প্রভুপাদ আমাকে বৃন্দাবনে হরে কৃষ্ণই বলেছিলেন, ডাকা যায় কিন্তু প্রভুপাদ কৃষ্ণ বৃন্দাবনেও, যেমন আরেকটা বলছেন এরকম মহাপ্রভু ভক্তদেরকে বলতেন হরি হরি, এরকম হরি হরি বলতেন, কিন্তু প্রভুপাদ আমাদেরকে ঠিক আছে এটা ঠিক মহাপ্রভুর ধারা ঠিক আছে, কিন্তু প্রভুপাদ আমাদের মূলত হরে কৃষ্ণ শিক্ষা দিয়েছেন, হরে কৃষ্ণ বলি। তো সেরকম বিষয় আদি আছে আমরা দেখতে পারি, প্রভুপাদ অনেক কিছু বলেছেন, আর এমনকি জিবিসি থেকেও সেরকম কিছু শুনেছিলাম, কীর্তনের কিছু ইয়ে দেওয়া আছে, নির্দেশিকা প্রেরণ করা হয়েছে যে আমরা এরকম কীর্তন মাঝে মাঝে রাধে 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 গান গাওয়া হয়, সেটা না করা হয়েছে, শুনি প্রিয় একসাথে
চলার মতো থাকলে কি সমস্যা? একটু জোরে বলুন। মূল কথা হচ্ছে উনি বলছিলেন যে যে আমরা যেটা আমরা আলোচনা করছিলাম এই অনেকে মহাপ্রভু শিক্ষা অনেকে ফলো করছে না, আবার অনেকে তারা স্বীকার করছে আবার অনেকে ফলো করছে না স্বীকারও করছে না। সে প্রেক্ষিতে উনি একটা কাহিনী বললেন যে আপনার ডাক্তারের কাছে গেছিলেন, ডাক্তার বলছে চরণামৃত খাওয়া যাবে না, ঔষধের প্রভাব নষ্ট করবে। আরেকজন ব্রহ্মচারীর সাথে ছিলেন, তো তারা বলছিলেন করবেন কিন্তু এটা করছেন, হ্যাঁ পরে খেয়ে নিয়েছেন। সম্পদঃ প্রথমো লোকা মহিষী ভ্রাতরো মহী জম্বুদ্বীপাধিপত্যম চ যশশ্চো ত্রিদিবং গতম। তার ঋষিদের কথা, তার পরাক্রমশালী মাতাদের কথা, তার বিস্তৃত রাজ্যের কথা, এই পৃথিবীর উপর তার আধিপত্যের কথা এবং তার যশ ইত্যাদির কথা স্বর্গলোকে পর্যন্ত পৌঁছে গেছিল, স্বর্গলোক পর্যন্ত পৌঁছে গেছিল। বৈশি ছিলেন তো প্রত্যেকের আলাদা করে স্ত্রী ছিলেন, সেটা বলা হচ্ছে মহাভারত আছে। দ্রৌপদী ছিলেন পঞ্চ পাণ্ডবের স্ত্রী, আবার প্রত্যেক পাণ্ডব আলাদা করে স্ত্রী ছিলেন, যেমন ভীমের আরেকজন ছিলেন হিড়িম্বা, তারপরে অর্জুন আরো দুজন স্ত্রী ছিলেন, এরকম যুধিষ্ঠিরের আরো মনে হচ্ছে এরকম নকুল সব সেরকম আছে। চার ছেড়ে গেছি আমরা। আচ্ছা আমার এখানে ওই সুত উবাচ অপিপল ধর্ম রাজ পিতৃবদ রঞ্জয়ন প্রজা নিস্পৃহ সর্বকামেভ্য কৃষ্ণ পাদানুসেবয়া। তার রাজত্বকালীন সব
সকলকে সুখ সমৃদ্ধি প্রদান করেছিলেন। তিনি ছিলেন ঠিক তার পিতার মতো। ভগবান শ্রীকৃষ্ণের পাদ পদ্মে নিরন্তর ভাবে সেবা সম্পাদনের ফলে তিনি ব্যক্তিগত উচ্চ আকাঙ্ক্ষা এবং সকল প্রকার ইন্দ্রিয় পরিতৃপ্ত বিষয় থেকে মুক্ত ছিলেন। সকল প্রকার ইন্দ্রিয় পরিতৃপ্তির বিষয় থেকে মুক্ত ছিলেন। তো এখন মূলত চার থেকে শুরু করে যুধিষ্ঠির মহারাজের আদর্শ শাসন ব্যবস্থার কথা ব্যাখ্যা করা হচ্ছে। কিভাবে তিনি রাজ্য শাসন করেছিলেন, আদর্শ রাজা, আদর্শ ভক্ত হিসেবে রাজ্য পালন করেছিলেন, প্রজাদের পালন করছিলেন তিনি। প্রজা হচ্ছে তাৎপর্যপূর্ণ শব্দ এখানে। শব্দটির ভাষাগত অর্থ হচ্ছে প্রকৃষ্ট রূপে যার জন্ম হয়েছে। পৃথিবীতে জলচর থেকে শুরু করে পূর্ণতাপ্রাপ্ত মানুষ পর্যন্ত বহু প্রকার প্রাণী রয়েছে এবং তারা সকলেই হচ্ছে প্রজা। এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তাকে বলা হচ্ছে, করুণাকে বলা হয় প্রজাপতি, কেননা তিনি হচ্ছেন জন্মগ্রহণকারী সমস্ত জীবের পিতামহ, সমস্ত জীবের পিতামহ রূপে। তাই ভগবানকে সন্তুষ্ট করে সবাই সন্তুষ্ট হন। কাশকারি গুড়ায় যোগ দেয়া, যথাতর মূল্য নিষেচ নিয়ে না, তৃপ্যন্তি তৎস্কন্ধ ভুজো উপসা, এটা ভাগবত একটা শ্লোক। কিন্তু যে গাছের গোড়ায় জল দিলে সমস্ত সন্তুষ্ট হয়ে যায়। পাঁচ নম্বর শ্লোকে ব্যাখ্যা করছেন যে কিভাবে ঐশ্বর্য, তার ঐশ্বর্যের কথা ব্যাখ্যা করছেন তিনি। স্বর্গলোক পর্যন্ত তার বিস্তৃত যশ গাথা। তাই ক্ষুদ্র জড় বৈজ্ঞানিক এবং যন্ত্রবিদেরা যে যান আবিষ্কার করেছে তার দ্বারা তারা অন্তরীক্ষে কয়েক হাজার মাইল ভ্রমণ করতে সক্ষম, কিন্তু তারা উপরোক্ত লোকে প্রবেশ করতে পারবে না। এইভাবে সে উচ্চতর লোকে যাওয়া যায় না। যজ্ঞ এবং সেবার দ্বারা এই সমস্ত আনন্দময় লোকে প্রবেশ করার যোগ্যতা অর্জন করতে হয়। এখন যুধিষ্ঠির মহারাজের বৈরাগ্যের কথা ব্যাখ্যা করবেন ছ নম্বর শ্লোকে। কিম তে কামা সুর স্পার্হা মুকুন্দ মনসো দ্বিজহা কিন্তু যেহেতু তিনি ভগবানের সেবায় মগ্ন ছিলেন, তাই ভগবান সেবা ভিন্ন অনুরূপ কোনো কিছুই তাকে তাই ভগবৎ সেবা ভিন্ন অন্য কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না। এটা হচ্ছে মহারাজ যুধিষ্ঠিরের বৈরাগ্য। আগের শ্লোকে তার গুণাবলী বললেন, তার ঐশ্বর্য বললেন, এখন তার বৈরাগ্য বললেন। তিনি এত কিছু থাকার পরেও তিনি ভগবানের সেবা ভিন্ন অন্য কিছু তাকে সন্তুষ্ট করতে পারত না। তাই এটা হতে যুক্ত বৈরাগ্য, একে বলা হতে যুক্ত বৈরাগ্য। যথাযোগ্য ভোগ তথা নহে রোগ, অনাসক্ত সেই কি আর কহব, আসক্তি রহিত সম্বন্ধ সহিত বিষয় সমূহ সকলি মাধব। আসক্তি রহিত সম্বন্ধ সহিত, এখন ব্যাপার হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে, আসক্তিটা আছে কিনা এটা আমরা বুঝতে পারবো না, যে ব্যক্তির সে নিজে বুঝতে পারবে, সে নিজে বুঝতে পারবে। এখন সে গৃহস্থ, সে কত সুন্দর ভগবানের সেবা করছে, পতি পত্নী সবাই মিলে ভগবানের সেবা করছে, প্রভুপাদ বলছেন যেমন কি শেয়ার করেছে কোর্টটা, ওইদিন দেখছিলাম আবার। যদি তা সে পতি উত্তম হয় এবং পত্নী বিশ্বস্ত এবং সতী হয় তাহলে সংসারটা স্বর্গলোকের মতো হয়ে যায়, স্বর্গলোকের মতো হয়ে গেছে, সব উত্তম, সবাই উত্তম আর সবাই আছেন। কিন্তু আসক্তি কত কত পরিমাণ সেটা দেখা উচিত, সেটা হচ্ছে মূল ব্যাপার। বাহ্যিকভাবে সে ভালো সেবা করছে, সব কিছু ঠিক আছে চলছে, যদি পত্নী বিয়োগ হয় বা পতি বিয়োগ হয় তখন কিভাবে ভগবানের সেবায় সুস্থ থাকবে, বা পুত্র বিয়োগ হয়, বা ব্রহ্মচারীর ক্ষেত্রে ব্রহ্মচারী খুব ভালো সেবা করছে, খুব সুন্দর এই ডিপার্টমেন্টের ম্যানেজার বা ইনচার্জ যাই হোক, কত দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে মনে হচ্ছে বা, কিন্তু তার সেই পদটা কেড়ে নেওয়া হোক, তখন তিনি কিভাবে সেবা করবেন এটা বোঝা যাবে তখন আসক্তি আছে কিনা। একজন অধ্যক্ষ, মন্দিরের অধ্যক্ষ এরকম বলছেন, জিবিসি থেকে বলা হয়েছে যে তোমার অধ্যক্ষ পদ ছাড়তে হবে। তিনি বলছে যদি আমার অধ্যক্ষ পদ কেড়ে নেয় আমি আত্মহত্যা করবো। আমি এরকম কাহিনী শুনেছি, যাই হোক এটা বাস্তবে হয়েছে কি হয়েছে কি জানি না, কিন্তু জাস্ট শিক্ষা নেই আমরা, এটা হতেও পারে।
বলছেন যদি এটা না করা হয় তা আমি আত্মহত্যা করব। যদি এরকম বলে একজন সিনিয়র ভক্ত প্রেসিডেন্ট ছিলেন ও জিবিসি বলে ঠিক আছে তোমার তুমি থাকো প্রেসিডেন্ট থাকো যে আত্মহত্যা করবো। আবার এরকম একটি মহারাজ বলছিলেন আমাকে, একজন মহারাজ ওখানে ইয়েতে এরকম হয়েছিল, এটা ইয়েতে ওনাও এই বড় একটা মিটিং এরকম হয়েছিল বড় একজন নেতা, তো তার তিনি একটা মন্ত্র তিনি একটা কথা বলেছিলেন, তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন, তার প্রস্তাবটাকে গ্রহণ করছে না। তো বলছে যদি আমার প্রস্তাব গ্রহণ করেন আমি জানলা থেকে ঝাঁপ দেব, জানলার কাছে চলে গেছিল, আমার প্রস্তাব জানলা থেকে ঝাঁপ দেব। তো যাই হোক একটু কথা মজার জন্য বললাম, কিন্তু আসলে মূল ব্যাপার হচ্ছে আমরা হয়তো বাহ্যিকভাবে ভগবানের সেবা করব, ভগবানের সেবাই করতে যাই আমরা, ভগবানের সেবার জন্যই কোনো প্রস্তাব দিচ্ছি বা কোনো কিছু করতে যাচ্ছি, কিন্তু সেখানে বলা হচ্ছে না আমরা আমরা আসক্ত না কোনো কিছুর প্রতি, ভগবানের সেবার প্রতি আসক্ত, সেবা প্রবৃত্তির সেবাভাবের প্রতি আসক্ত, সেবা মনোভাবের প্রতি আসক্ত কিন্তু সেবার প্রতি আসক্ত না। এর মানে কি? আমি সেবা প্রবৃত্তির প্রতি আসক্ত কিন্তু সেবার প্রতি আসক্ত না। যে আমি ভগবানের সেবা করবো, ভগবান হচ্ছেন আমার প্রভু, আমি হচ্ছে তার দাস, আর সেবা করবই আমি, এখন এই সেবা করি না হয় ওই সেবা করি, আজকে আমাকে মায়াপুর ইনস্টিটিউটে সেবা দেওয়া হয়েছে সেবা করছি, যদি কালকে আমাকে এখান থেকে বের করে দেন আমিও না আমার কি হয়ে গেলো আমি থাকবোই না এখানে আমার এই সেই, তাহলে এটা হচ্ছে আমার সেবার প্রতি আসক্তি, সেবা প্রবৃত্তির প্রতি আসক্তি না। এই সেবাটাই দিতে হবে আমাকে, এই সেবা না দিলে আমি করবো না সেবা, এটাও সেবার প্রতি সেটাও না, সেটা হচ্ছে আসক্তি। যদিও ঠিক আছে এটা কমপক্ষে জড়ো আসক্তির থেকে আসক্তিটা উন্নত আছে, কারণ ভালো ভোগের প্রতি আসক্তির থেকে কমপক্ষে সেবার প্রতি আসক্তি সেটাও ঠিক আছে, আমি এই সেবার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতে চাই, এর থেকে উন্নত লেভেল আছে, ভোগ করার থেকে এই যে লেভেলটা উন্নত যেন আমি এই বিশেষ সেবার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতে চাই, কিন্তু অন্তিমে অন্তিমে আমাদেরকে এই আসক্তি থেকে মুক্ত হতে হবে, এটা থেকে মুক্ত হয়ে সেবা প্রবৃত্তির প্রতি। এখন আমি মনে করছি না আমি না থাকলে এই ডিপার্টমেন্টটা চলবে কিভাবে, আমাকে ছাড়া এই সেবাটা চলবে কিভাবে, কিন্তু আমি যখন থাকবো না তখন তো চলতেই হবে, এটা তো কেউ না কেউ চালাবে। যদি আমি দেহ ত্যাগ করি তখন এই সেবাটা চলবে কিভাবে, মনে করুন আমরা চিন্তা করি আমি তো ভগবত ধামে যাবো, ভগবত ধামে যাবো, যখন ভগবত ধামে যাবো তখন তো এখানে থাকতে পারবো না, তখন এই সেবার প্রতি থাকবো কিভাবে। তাই যদি সেবার প্রতি আসক্তি থেকে যায় তাহলে হয়তো আমাকে এই সেবা করার জন্য আবার আসতে হতে পারে, তাই আমি যদি সেবার প্রবৃত্তির প্রতি আসক্তি থাকি তাহলে ঠিক আছে এই সেবা না হলে ভগবত ধামে গোলকবৃন্দ মনে গিয়ে আজ্ঞায় করিব সেবা চরণ অরবিন্দ। সেই ক্ষেত্রে আমাকে দেখতে হবে কে বলছেন সেটা, যদি আমার গুরুদেব আমাকে বলেন সেটা করো, আমি গুরুদেবকে বলবো যে গুরুদেব বলতে পারি আমি যে গুরুদেব আমার ব্যক্তিগত মনোবাসনা আমার প্রবৃত্তি অনুযায়ী আমি মনে করছি আমার ক্লাস দেওয়া সেবাটা করলে ভালো করতে পারি, যেহেতু আমার ব্যক্তিগত মনোভাব প্রবৃত্তি যাকে বলে ইনক্লিনেশন সেটা বা আমার ব্যক্তিগত যোগ্যতা গুণ অনুযায়ী এই সেবাটা আমি ভালো করতে পারবো, ওনাকে ইনফর্ম করে ওনাকে জানিয়ে রাখলাম বার করুন, এরপরে গুরুদেব আপনি যা বলুন সেটা, এটা জানার পরে আপনি যদি বলুন ওটাকে আমি করবো এটা, তো গুরুদেব যদি বলেন মাটি কাটো যাবো আমি, কিন্তু হ্যাঁ রেডি থাকতে হবে, তার মানে আমার গুরুদেবের প্রতি আমার পূর্ণ শরণাগতি আছে, বিশ্বাস আছে এবং তিনি যা বলবেন আমি করবো, কিন্তু অন্য একজন ব্যক্তি বলছেন যদি আমার বিশ্বাস না থাকে তখন সেখানে মনে একটা খুঁত থাকবে। সেই ক্ষেত্রে যদি যদি দেখা যাচ্ছে না এটা খুব হ্যাঁ যদি সেরকম মনে হয় সেরকম যদি শরণাগতি থাকে বলার প্রয়োজন নেই, সেরকম শরণাগত যদি থাকে যে গুরুদেব সব জানেন বলার প্রয়োজন নেই, গুরুদেব যদি জিজ্ঞেস করেন তো যদি গুরুদেব জিজ্ঞেস করেন ভালো বলছেন,
না তুমি কি হতে যাবো, তারপরে আর সিদ্ধান্ত অন্য নিজের তো বলা যায় নিজের সাইডে বাড়ি সবাই করতে পারি এটা জানি না, ওরা বলবে এটা বুঝানো কমপক্ষে আমি ভোগ করব, এটা ভোগ করবো না ওটা ভোগ করবো, এটার থেকে কমপক্ষে না এই সেবা না ওই সেবা, এই এই বাসে এই পছন্দ থাকলে কমপক্ষে এটা এটার থেকে ভালো আছে। তো এইরকম মূল ব্যাপার হচ্ছে এটাই, ভুল ব্যাপার হচ্ছে এটাই, মৃত্যু যে কোনো সময় আসতে পারে কোনো ভরসা নাই, ঠিক যেরকম মৃত্যু অভক্তের জন্য যে কোনো সময় আসতে পারে ভক্তের জন্য যে কোনো সময় আসতে পারে, অভক্তের যেরকম দুর্ঘটনায় মৃত্যু হতে পারে ভক্তের ক্ষেত্রে হঠাৎ দুর্ঘটনা ঘটে মৃত্যু হতেও পারে, তাই আমাদেরকেও সতর্ক থাকতে হবে যে মৃত্যু যদি এসে যায় এখন কমপক্ষে আসক্তি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করি, না হলে তো যেটা সেই কাহিনী বলছিলাম সেই রত্নাবলী মাতাজের কাহিনী বলছিলাম, ভক্তি যারা ঈশ্বরের গুরু মহারাজের শিষ্যা উনি প্রভুপাদের শিষ্য ছিলেন, আগের জন্মে ব্রহ্মচারী ছিলেন প্রভুপাদের শিষ্য ছিলেন, বিদেশে ভোগ ডিস্ট্রিবিউশন করতে ও যেতে গিয়ে গাড়িতে করে অ্যাক্সিডেন্ট হয়ে তিনি দেহ ত্যাগ করেছেন, আবার এখন তিনি স্ত্রী দেহে এসছেন, এখন শিল ভক্তি যারা গুরু মহারাজের শিষ্যা রূপে তিনি এখন এসছেন, ওনার সেই স্মৃতি এসছে আবার এটা ইয়েতে এটা প্রকাশ পেয়েছে, দুটা উনি ব্যক্তিগত ঘটে এসেছিল সেটা যাতে সেরকম মনে করেছে ওটা। হ্যাঁ এটা বেশি দিন আগের না, এটা এখানে আছে দেখুন, রত্নাবলী দাসী তার ডায়েরি এসেছিল ওখানে ইয়েতে এসেছিল, ৭৫ সালে তার জন্ম হয়, ৭৫ সালে জন্ম হয় তার, আবার লন্ডনে জন্ম হয় এবং তারপর তিনি প্রভুপাদ গ্রন্থ পড়েন, এবং তিনি প্রভুপাদকে দেখেন, তারপরে যে ১৯৭১ সালের দিকে তিনি যাই হোক আগের জন্মটা ওই তো এখানে দেখে বলছিলেন ৯৭ সালে অক্টোবরে তার ইয়ে হয় বিবাহ হয় কৃষ্ণ বিধি প্রভুর সাথে, এবং ২ বছর পরে তিনি দীক্ষা লাভ করেন ৯৯ সালে ভক্তিজনের কাছ থেকে রত্নাবলী দাসী, সেটা ৯৯ সালে দীক্ষা হয়, ২০০০ সালে ত্রিভুবনা প্রভুর সাথে তিনি কীর্ত হরিনাম করতেন, রাঘব দাস, তো তারপর তিনি বলছেন আই মেনশন টু কৃষ্ণক্ষেত্র প্রভু, তার যে পতি তার গুরুদেব কৃষ্ণক্ষেত্র প্রভু তার কাছে বলছিলেন যে ১৯৭৩ সালে তিনি ওই ট্রাফেলগার স্কোয়ারে রথযাত্রাতে তিনি ছিলেন, তিনি বলছেন সত্যি আমিও সেখানে ছিলাম, তারপরে তিনি বলছেন আমি কেন সেটা বললাম কারণ তার জন্ম হয়েছিল ১৯৭৫ সালে, তিনি বলছেন যে আমি ১৯৭৩ সালে ওখানে ছিলাম রথযাত্রায়, তারপর ২৪ আওয়ার কীর্তন হয়,
আচ্ছা তারপর 1902 সালে তিনি বলছেন, তিনি তার গুরুদেবকে বলছিলেন যে একজন ব্রহ্মচারী তার সাথে ভালো ব্যবহার করছেন না এবং তার সাথে সেবা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তখন গুরুদেব বলছিলেন, গুরু মহারাজ বলছিলেন, এটা তোমার কর্মফল, তোমার কর্মফল। তিনি বলছেন, তিনি আশ্চর্য হচ্ছেন, আমার কর্মফল মানে বুঝতে পারছিলেন না তিনি। তখন তা গুরু মহারাজ বলছেন যে তুমি পূর্বের জন্য কোনো একটা ব্রহ্মচারী, মনে হয় তুমি কোনো ব্রহ্মচারী ছিলে। তারপরে তিনি একটা স্বপ্ন দেখেন 1901 সালে, তিনি স্কটল্যান্ডে যাচ্ছিলেন। তারপরে তিনি একটা দৃশ্য দিয়ে তিনি হাসপাতালে শুয়ে আছেন, তার বাড়ির দিকে তাকাচ্ছেন, তার বাড়িটা একটা জব করছেন তিনি। তো তারপর যাই হোক, তিনি তারপর তিনি মানে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি এরকম ব্রহ্মচারী ছিলেন এবং তিনি এই কার অ্যাক্সিডেন্টে মারা গেলেন। তখন তিনি প্রভুপাদের শিষ্যদেরকে জিজ্ঞেস করলেন যে প্রভুপাদের কোন এরকম শিষ্য ছিলেন ব্রহ্মচারী যিনি কার অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর ওরা পেলেন যে একজন ব্রহ্মচারী ছিলেন 1974 সালে। শ্রীমান রাঘব দাস ব্রহ্মচারী 1973 সালে ইয়ে করে হচ্ছে 1974-এর আগে আর কি। যাই হোক, তো মূলত এটার ইয়ে আছে, এটা প্রেক্ষাপটে এসেছিল একবার অনেক আগে, এরকম অনেক দু চারটা ঘটনা আছে। তো যাই হোক, মূল কথা হচ্ছে, পরে তিনি বলছিলেন যে আসলে ওখানে একজন মাতাজি ছিল, গুজরাতি মাতাজি ছিল ওই মন্দিরে, এবং ওই মাতাজির সাথে ওই রাঘব দাস ব্রহ্মচারী উনার একটু ঝগড়া বা মনোমালিন্য এরকম একটা কিছু ছিল। তো যাই হোক, তিনি দেহত্যাগ করে অ্যাক্সিডেন্ট হয় এবং সেরকম তিনি মাতাজি রূপে আসেন। তো মুক্তিজারে গুরু মহারাজ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন মাতাজির প্রতি আসক্ত ছিলে, তুমি আবার মাতাজির স্ত্রী দেহে আসতে হলো তোমাকে? তখন দেখলেন যে না, এরকম ব্যাপার ছিল। যাই হোক, এই হচ্ছে মূল ঘটনা, মূল একটা সারমর্ম হচ্ছে এটাই, সারমর্ম হচ্ছে এটাই যে আমরা হয়তো ব্রহ্মচারী রূপে আছি বা যাই হোক সেবা করছি, আসক্তি থাকলে বা আসক্তি প্রশ্নের জন্য আসতে হতে পারে। এটা প্রভুপাদের শিষ্য ছিলেন সেই কাহিনী থেকে আসছে, তাকে আসতে হয়েছিল। আচ্ছা, তাহলে আমরা বিরতি নেই, এখন বিরতির পরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো 7 থেকে 11 পর্যন্ত কিভাবে কৃষ্ণ মাতৃগর্ভস্থ পরিকে রক্ষা করেছিলেন তার লেখা রয়েছে। মাতুর্গর্ভবতো বীরহ স তদা ভৃগুনন্দন দদর্শ পুরুষম কঞ্চিত দহ্যমানোস্ত্র তেজসা।
লাইটটা দিতে পারেন তাহলে সবাই দেখতে না পারলে। মৃত্যুর পর জীব সাধারণত 7 মাস ধরে সমাধিস্থ অবস্থায় থাকে। জীব তার কর্ম অনুসারে পিতার বীর্যের দ্বারা মাতার গর্ভে প্রবেশ করে এবং এইভাবে সে তার বাঞ্ছিত দেহ প্রাপ্ত হয়। এটি জীবের পূর্বকৃত কর্ম অনুসারে জন্মগ্রহণের নিয়ম। কোথায় থাকে সেটা তো সে যখন তার সমাধি থেকে জেগে ওঠে তখন গর্ভের ভিতরে আবদ্ধ থাকার ফলে সে অত্যন্ত অসুবিধা অনুভব করে এবং সেখান থেকে বেরিয়ে আসতে চায়। এইভাবে পরীক্ষিত মহারাজ তার মাতৃ গর্ভে জন্মগ্রহণের নিয়ম ব্যাখ্যা করা হচ্ছে। যখন ছিলেন তখন এই অশ্বতামা কর্তৃক নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের তাপে দগ্ধ হচ্ছিলেন, তখন মাতৃগর্ভে পরীক্ষিতের নিকট প্রকটিত ভগবানের রূপ বা রূপটা কেমন ছিল সেটা ব্যাখ্যা করছেন এখন প্রকাশ লোকে। অঙ্গুষ্ঠ মাত্র মমলম স্ফুরত পুরট মৌলিনম অপিপ্যা দর্শনম শ্যামম তরিদ্বাসসম অচ্যুতম। তিনি ছিলেন মাত্র অনুভূত পরিমাণ কিন্তু সম্পূর্ণরূপে জড়াতে তার অচ্যুত এবং অপূর্ব সুন্দর দেহটি ছিল ধনস্যম যার পরে তড়িৎ বর্ণক্ত গঠন এবং মস্তকে উজ্জ্বল স্বর্ণ করছে। এইভাবে শিশু পরীক্ষিত তাকে দর্শন করেছে। তো এই যে বর্ণনা দেয়া আছে ভগবানের, দেখুন সরাসরি ভগবানের এরকম বর্ণনা দেওয়া আছে, এরকম বর্ণনা অন্য কোথাও আসলে এরকম দেওয়া হয় না। উপনিষদে বা বেদে এরকম বর্ণনা করা হয় না ভগবানের রূপের। তাই কিভাবে এই সমস্ত রূপগুলি তিনি বায়াবাদীরা নির্বিশেষ বলে ব্যাখ্যা করবে? তড়িৎ মানে হচ্ছে বিদ্যুতের মতো বর্ণ, এটা পিতবর্ণই। তড়িৎ বর্ণ সাধারণত হলুদ বলে মনে করা হয়, এটাকে বিদ্যুৎ চমকালে আলোর মতো আলোটা হলুদ বলে মনে করা হয়। মস্তক উজ্জ্বল স্বর্ণ মুকুট ছিল, শিশু পরীক্ষিত তাকে উদর্শন করেছিলেন। নয় ব্যাখ্যা করছেন, শ্রীমদ দীর্ঘ চতুর্বাহু তপ্ত কাঞ্চন কুণ্ডলম শতজাক্ষম গদাপানিম আত্মনা সর্বতো দিশম পরিভ্রমন্তম উল্কাভা ভ্রাময়ন্তম গদামুহু। তার তখন তার গদা উল্কার মতো নিরন্তর চারদিকে ঘুরছিল, উল্কার মতো ঘুরছিল ভগবানের গদাটা। তপ্তকাঞ্জনের কুণ্ডল ক্রোধবশত চক্ষু আরক্তিম ছিল। ব্রহ্মসংহিতায় পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান তার এক অংশের দ্বারা ব্রহ্মাণ্ড মণ্ডলে প্রবেশ করে পরমাত্মা রূপে কেবল প্রতিটি জীবের হৃদয়েই নয় অধিকন্তু জড়তত্ত্বের প্রতিটি পরমাণুতে প্রবিষ্ট হন। এইভাবে ভগবান তার অচিন্ত্য শক্তির দ্বারা সর্বব্যাপ্ত এবং এইভাবে তিনি তার প্রিয় ভক্ত মহারাজ পরীক্ষিতকে রক্ষা করার জন্য উত্তরের গভীরে প্রবেশ করেছিলেন। শাস্ত্রে বলা হচ্ছে যেমন আমাদের পঞ্চভূত আমরা যেমন আমাদের দেহটা মাটি হয়ে যায়, মাটি দেহ একটা পেজ আছে লগ্ন প্রমাণ, এটি প্রমাণ আমরা দিই তেমনি এটি আমরা কি করে পরমাণুর ভিতরে আছে সেটি প্রমাণ, পরমাণুর ভিতরে পরমাণুকেই দেখা যাচ্ছে ভালো করে ভগবানকে সেখানে দেখবো কিভাবে আমরা, প্রমাণ প্রমাণ তো শাস্ত্রই প্রমাণ, আমাদের জন্য শ্রুতি হচ্ছে প্রমাণ।
আমাদের জন্য শ্রুতি প্রমাণ, সেজন্য সেটা বুঝানোর জন্য আগে শাস্ত্রের প্রামাণিকত্ব বুঝাতে হবে। প্রথমত আমরা আয়োজন প্রত্যেকটা বিষয় যে আমাদেরকে দেখাতে হবে সেরকম না। প্রথমত আমাদের এই জন্য প্রচারের স্টাইল বা আমরা প্রচার করতে গেলে মনে করুন কারোর সাথে বিতর্ক করছি, সাধারণত এরকম প্রশ্ন করবে, বিতর্ক আসলে প্রশ্ন করবে যে প্রমাণ করুন। তো সেজন্য বিতর্কের সিস্টেমটাই ট্রেডিশনাল বিতর্ক সিস্টেম হচ্ছে, যেমন এই বিষয় না যে কোনো একটা বিষয় মায়াবাদীদের সাথে বা শিবের শিব শৈব যারা আছে শৈবদের সাথে বিতর্ক করব। বিতর্ক করতে গেলে মূল সিস্টেমটা হচ্ছে আগে আমাদেরকে প্রমাণ নির্ধারণ করতে হবে কোন সে, যেমন জৈব ধর্ম গ্রন্থতে আছে, জৈব ধর্ম গ্রন্থে এটা খুব ইন্টারেস্টিং, প্রায় কয়েকবার এখানে বিতর্ক আছে, ওই একবার ব্রাহ্মণদের সাথে বিতর্ক করে এরকম বিতর্কে বসে, তো আসলে বিতর্কটা কেমন করে হতো এটা দেখতে পাবেন জৈব ধর্ম গ্রন্থের বিতর্কের স্টাইলটা কীরকম, কীরকম বিতর্ক হয়, একজন প্রশ্ন করছে উত্তর দিয়ে পূর্বপক্ষ উত্তরপক্ষ এরকম বিতর্ক হচ্ছে। তো প্রথমে আসে বলছেন ঠিক আছে আমরা কিসের ভিত্তিতে আলোচনা করবো, আর না হলে আপনি একটা গ্রন্থ থেকে বললেন যে অমুক শাস্ত্রে এটা বলা হয়েছে, আমি বললাম অমুক শাস্ত্র মানি না, আমি বললাম আরেকটা শাস্ত্রে বলা আছে এটা, আপনি বললেন অমুক শাস্ত্র আমি মানি না, তাহলে কেমন করে তর্ক হবে? তাই আগে একটা সাধারণ একটা কমন একটা সিদ্ধান্ত বা একটা প্রমাণকে আমাদের স্থাপন করতে হবে যে এই শাস্ত্রটা আপনিও মানেন আমিও মানি, এই শাস্ত্রের ভিত্তিতে আমরা তর্ক করবো এই শাস্ত্রে কি বলা হয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছি। তো সেই জন্য আমরা যখন আমরা প্রচারে গেলে আগে আমরা প্রথম স্টেপটা আমরা বৈদিক সাহিত্য বৈদিক শাস্ত্রের প্রামাণিকত্ব শিখা প্রতিষ্ঠা করতে হবে। প্রামাণিক শাস্ত্রের বেদ যে বা ভগবদ গীতা ভাগবত এটা হচ্ছে প্রমাণ, শ্রীমদ ভাগবতম প্রমাণমূলম। এই জন্য আমি দশমূল শিক্ষা যেটা পড়লাম আমরা, এই জন্য প্রতিদিন দশমূল শিক্ষার প্রথম শিক্ষাটা কি আমনায় প্রাহতত্বম, প্রথমটাতে প্রমাণটা প্রতিষ্ঠা করছেন, প্রমাণটা কি, তারপরে না এই প্রমাণের মধ্যে এই এই বেদের মধ্যে এই বাকি নটা সিদ্ধান্ত দেওয়া আছে। তো প্রথমে এরকম প্রমাণটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে, এই শাস্ত্রটা হচ্ছে প্রমাণ, এখন এই শাস্ত্রের ভিত্তিতে কী কী বলা আছে। তো শাস্ত্রে বলা হচ্ছে ভাগবতে বলা হচ্ছে ভগবান প্রত্যেকটা প্রমাণের মধ্যে আছে, ব্রহ্মসংহিতায় বলা হচ্ছে, গীতায় বলা হচ্ছে, তো এখন আমরা হয়তো দেখতে পাচ্ছি না কিন্তু বিশ্বাস করতে হবে সেটা, হয়তো এখানে যুক্তি থাকতে পারে, অনেকে যেতে সাইন্টিফিক যুক্তি দিন আমাকে, বৈজ্ঞানিক যুক্তি, সব কিছু পিছনে যুক্তি নাও জানতে পারি আমরা, সব কিছুতে যুক্তি নাও জানতে পারি, তখন আমরা আটকে যাব। যদি সবকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে চাই তাহলে আটকে যাবো আমরা, এই যুক্তি কি ওই যুক্তি কি। এই জন্য প্রথমে আমরা প্রমাণটাকে নির্ধারণ করব, এটা হচ্ছে ভাগবত হচ্ছে প্রমাণ, তাই ভাগবতে যা বলা হচ্ছে, গীতায় যা বলা হচ্ছে, চৈতন্যচরিতামৃত বা অন্যান্য শাস্ত্রগুলো যা বলা হচ্ছে এটা হচ্ছে প্রমাণ, এখানে যা বলা হচ্ছে সেটা আমরা বিনা বাক্যে আমরা স্বীকার করবো। তো এই জন্য আগে গীতা যে প্রামাণিক এটা আমাকে প্রতিষ্ঠা করতে হবে আগে। বলা যায় কিন্তু আমরা মূল যে মূল যুক্তিটা যাই হোক, 84 লক্ষ জীব জনি আছে, এমনকি জড় বস্তু জানতে সেখানের মধ্যেও ভগবান আছে, এমনকি জড় পদার্থের মধ্যেও ভগবান আছে, সেটা আমরা কিভাবে অনুভব করব, আমরা হয়তো এখন অনুভব করতে পারছি না, বা অনেক সময় যেটা এই যে মহাবিশ্বের গঠন হয়তো সবকিছু আমরা মিলাতে পারছি না, ক্যালকুলেশন করে মিলাতে পারছি না, তো বললে আপনি মিলান না, মিলালে বিশ্বাস করবো না, তাই এখন হয়তো মিলাতে পারছি না, যখন আমরা সেরকম শুদ্ধতা লাভ করব আমাদের মধ্যে প্রকাশ হবে, সেটা অনুভব এখন করতে পারছি না, পরমাণের মধ্যে আছেন কিন্তু যদি শুদ্ধতা লাভ করি বন্ধ ধারণ করতে পারি। এই জন্য এরকম প্রশ্ন আসবে অনেক যে আপনি দেখান প্রমাণের মধ্যে যে ভগবান আছেন প্রমাণ করুন, আমরা প্রমাণ করার জন্য বসে আছি, বসে যাইনি, আমাদের প্রমাণ এটা প্রমাণ করা আমাদের দায়িত্ব না, এরকম অনেকে আসবে, অনেকে তারা প্রশ্ন করবে বিভিন্ন বিতর্কমূলক বা তারা চ্যালেঞ্জ করবে, অনেক সময় এটা হয় আমাদের প্রচারে গেলে যে আমরা একটা ইয়েতে বললাম না, ঠিক আছে এরকম বলছে না বললে, কিন্তু ভগবানকে দেখান এরকম চ্যালেঞ্জ করবে, তো আপনাকে দেখাবো কি আপনার যোগ্যতা আছে দেখার,
আপনি চোখ লাভ করুন। তো সেজন্য এই জন্য যে টেকনিকটা হচ্ছে, প্রথমে আমাদেরকে শাস্ত্রকে প্রমাণ করতে হবে, শাস্ত্র যে প্রামাণিক তাকে এইটা স্বীকার করাতে হবে যে আপনি ভগবদ্ গীতাকে মানেন কিনা। যদি এটা আমাদের যুক্তি দিয়ে বোঝাতে হবে যে গীতা যে প্রামাণিক, এটা যুক্তি দিয়ে বোঝাতে হবে গীতা হচ্ছে প্রামাণিক, ভাগবত প্রামাণিক, তাই গীতায় যা বলা হচ্ছে সব সত্য এটা আমাকে বোঝাতে হবে, ভাগবতে যা বলা হচ্ছে সব সত্য এটা আমাকে বোঝাতে হবে। তারপরে দেখুন গীতায় বলা আছে ভগবান পরমাত্মার মধ্যে আছেন, ভাগবতে বলা হচ্ছে আছে, তখন আর নাহলে আপনি একটা যুক্তি দিন সে আরেকটা যুক্তি দেবেন, মানে তখন আর বোঝানোই যাবে না, যাই বলুন না কেন কাউকে কিছু বোঝানোই যাবে না। হ্যাঁ মানে একটার পর একটা যুক্তি আসবে, তখন শেষ হবে না তর্ক বিতর্ক। হ্যাঁ এই জন্য জীব গোস্বামী পাদ তিনি তার লেখনীতে বা তিনি যখন লেখা শুরু করেন প্রথমে থেকে তিনি ভাগবতের প্রামাণিকত্ব স্বীকার প্রতিষ্ঠা করেছেন, যে ভাগবত হচ্ছে প্রমাণ। মহাপ্রভু বলে গেছিলেন জীব গোস্বামী এটা প্রতিষ্ঠা করেছেন আসলে যুক্তি তর্কের মাধ্যমে, তার সন্দর্ভে অন্যান্য শাস্ত্রে, যে আসলে ভাগবতটাই হচ্ছে মূল প্রমাণ, ভাগবতের ভিত্তিতে আমরা আলোচনা করি। তো জীব গোস্বামী পাদের মতো আসলে আর অন্যান্য কোনো উনি সব থেকে বেশি আচার্যদের মধ্যে এই ভাগবত নিয়ে লিখেছেন, না ভাগবতকে প্রমাণের প্রতিষ্ঠা করেছে তার সৌন্দর্য বা তত্ত্বের মধ্যে। অন্যান্য আচার্যরা টিকা দিয়েছেন ভাগবতের উপরে, কিন্তু ভাগবত যে প্রামাণিক সেটা জীব গোস্বামী পাদ একদম তত্ত্ব সৌন্দর্য ভগবত সৌন্দর্য ভাগবত সৌন্দর্য প্রমাণ করেছে। তাই ভগবানের দর্শন করেছিলেন যেরকম শিশু পরীক্ষিত, আকৃতি প্রকৃতি তার বর্ণ, আকৃতি ছিল অঙ্গুষ্ঠ পরিমাণ চতুর্ভুজ, প্রকৃতি ছিল জরাতীত, বর্ণ ছিল তার অচ্যুত অপূর্ব সুন্দর দেহটি ছিল ঘন শ্যাম বর্ণ, বসন তার পরনে তড়িৎ বর্ণ পীতবসন ছিল, অলঙ্কার মস্তকে উজ্জ্বল স্বর্ণ মুকুট ছিল, তার কর্ণে ছিল তপ্তকাঞ্চনের কুণ্ডল, তৎকালীন ভাব ক্রোধবশত তার চক্ষু আরক্ষ ছিল আরক্তিম, তৎকালীন ভাবটা সেরকম ছিল। আঙ্গুষ্ঠ মাত্রা সাধারণত এই বৃদ্ধাঙ্গুষ্ঠ বা এরকম বলা হয়, আঙ্গুষ্ঠ মাত্র একটা মাপ বলা হচ্ছে, এই মাপকেও এরকম বলা হয় যা প্রাদেশ মাত্র। তাহলে সেটা আঙ্গুষ্ঠ মাত্রম সেরকম, এটা এটা কয়াঙ্গুল আছে এটা আমাদের স্টাইল, ভাগবত স্টাইল হচ্ছে অঙ্গুষ্ঠ মাত্রম এরকম। তিনি যখন পরিভ্রমণ করেছিলেন তখন তার গদা উল্কার মতো নিরন্তর তার চতুর্দিকে ঘুরছিল। এখন এই আঙ্গুল মানে কার আঙ্গুল, আমার আঙ্গুল না আপনার আঙ্গুল, ছোট বাচ্চার আঙ্গুল, কার আঙ্গুল? তো এখন যার আঙ্গুলি বলুন না কেন ভগবান সব আঙ্গুলের মতো সাইজ গ্রহণ করতে পারে, ভগবান সর্বশক্তিমান। তার এরকম ইয়েতে একজন প্রশ্ন করছিল যেহেতু সেই আকাশবাণীতে বলা হয়েছে দেবকী আর বসুদেবের অষ্টম সন্তান হত্যা করবে কংসকে, তাহলে কংস কেন দেবকী বসুদেব একই কারাগারে রাখলো? দুজনকে দুটো কারাগারে রাখলেই হতো, সন্তানই আসতো না, তাহলে তো হয়ে যেত না। হ্যাঁ তো এরকম প্রশ্ন আসে যে কেন এরকম হতো, কেন ওরকম হতো? তো
এটা হয়নি, এটা হয়নি এরকম, এটা ভগবানের ইচ্ছা ছিল সেরকম। অঙ্কুষ্ট পরিমাণে সেই ভগবান উপচারিত হইয়াছে বস্তুত, কিন্তু ওই সামান্য স্থানেও সে অচিন্ত শক্তি ভাবে যথার্থ পরিমাণ বিশিষ্ট ভগবানকে দেখিয়াছিলেন, অন্যরূপ নহে। কারণ তিনি গর্ভে যে পুরুষকে দর্শন করেছিলেন তাহাকে স্মরণ করো তো, এই ব্যক্তি সেই কি সেই পুরুষ? তিনি একসাথে এখানে ভাষ্য দিচ্ছেন পরবর্তী শ্লোকের সাথে একসাথে মিলিয়ে ভাষ্য দিচ্ছেন, অঙ্গুষ্ঠ মাত্র সম্বন্ধে তিনি বিশেষত কোনো কিছু বলছেন না এখানে। অস্ত্র তেজ স্বগ দয়া নিহারমিব গোপতিহি বিধামন্তম সন্নিকর্ষে পর্যেক্ষত ইত্তসো। তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করেছিলেন। তিনি মনে মনে চিন্তা করতেন বিধুয় তদ মে আত্মা ভগ বান্ধব বান্ধর্ম গু বিভু ভগবান এভাবে অন্তর্হিত হলেন, দর্শন দান করে অন্তর্হিত হল। তো ভগবান সর্বশক্তি মানে যেটা আগের শ্লোকে ব্যাখ্যা করা আছে কৃপা, এক ও অভিন্ন জীব যদিও গুণগত ভাবে ভগবানের সঙ্গে, তথাপি পরমাত্মা এবং সাধারণ জীবাত্মার মধ্যে আয়তনগত ভাবে বিরাট পার্থক্য রয়েছে। পরমাত্মা সর্বব্যাপ্ত, সর্বত্র অবস্থান করছেন, বাসুদেব সর্বমিতি ধর্ম গুপ বা ধর্মের রক্ষক, তিনি ধর্ম রক্ষা করছেন, তিনি হচ্ছেন ধর্মাত্মা যিনি পরমেশ্বর ভগবানের প্রতি শরণাগত, ভগবান তাকে বিশেষভাবে রক্ষা করেন। ধর্ম রাক্ষতি ইতি বিশ্বাস, পরম পিতা পরম মাতা, তাই তিনি হচ্ছেন আমাদের সেই পরম পিতা। এমনকি মা দুর্গার গর্ভেও যারা যোগ্যতার জন্য তারাও তাকে দেখতে পান, তাকে দেখতে পান, সর্বত্রই বিরাজমান, এই জনজগতে আছেন তিনি। এখন 12-15 পর্যন্ত পরীক্ষিতার জন্মকালীন উৎসব, বিভিন্ন উৎসব করা হয়েছিল, ব্যাখ্যা করা হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা সোমবার মঙ্গলবার ক্লাস করছি না, সরাসরি বুধবার থেকে বুধ বৃহস্পতি শুক্র শনিবারেও ক্লাস করবো, তাহলে বংশোধর পাণ্ডু ভূয় পাণ্ডুরিবোজসা। তারপর শুভ গ্রহ সমূহ অন্যান্য অনুকূল গ্রহগণের সঙ্গে সম্মিলিত হলে পাণ্ডু সদৃশ তেজস্বী পাণ্ডুর বংশধর জন্মগ্রহণ করলেন। আরেকটা হচ্ছে প্রভুপাদের বেশ পূজা উপলক্ষে মন্দিরে প্রোগ্রাম হচ্ছে, প্রভুপাদের আমাদের ব্রহ্মচারী অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, তো
আসলে ব্যাস পূজার অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে, প্রভুপাদ বলেছে মূলত দুটা দিক, একটা হচ্ছে গুরুদেবকে কাছে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা এবং ভোগ নিবেদন, মহা সুন্দর ভোগ নিবেদন করা, প্রসাদ সবাইকে বিতরণ করা। ব্যাস পূজার দুটা গুরুত্বপূর্ণ দিক শ্রদ্ধাঞ্জলি নিবেদন। তো শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা এবং লিখিত বলতেন, লিখিত যেমন ইয়েতে বলছিলেন গতবার বক্তিয়ারে ব্যাস পূজাতে ভক্তিপ্রেম মহারাজ বলছিলেন, উনি পাঠ করছিলেন ব্যাস পূজাতে, এবং উনি বলছেন যে মুক্তিচারী গুরু মহারাজ উনি না লিখলে ওকে বলতে দেন, আমাদের লিখে নিয়ে আসতে হবে, মন করা ভাবে না, লিখিত ভাবে। এটা এটা হচ্ছে যে সিস্টেম, এটা একটা অফিসিয়াল সিস্টেম, ব্যাস পূজা একটা অফিসিয়ালি একটা সিস্টেম, লিখে গুরুদেবের কাছে বা প্রভুপাদের কাছে অর্পণ করা। এটা প্রভুপাদের অনুগামী সে সকলের দায়িত্ব, সকলের এটা প্রভুপাদের প্রতি সেবা যে কিছু লেখার চেষ্টা করে প্রভুপাদের জন্যে, লিখলে আমরা পাঠ করতে পারি, আমরা এখানে ক্লাসের মধ্যে পাঠ করতে পারি, একজন দুজন করে প্রতি ক্লাসে ক্লাসে আমি পাঠ করতে পারি। কিভাবে লিখবো নাকি বলতে, না আমি তো লিখতে পারি না কিছু, বা আমি তো কি বলবো, আমি তো এত কিছু জানি না, জ্ঞান নেই, বুদ্ধি নেই, ইয়ে নেই, কিভাবে লিখবো এই সেই, বা কত সুন্দর সুন্দর লিখতে হবে, কবিতা লিখছে, গান লিখছে, কত সুন্দর পাণ্ডিত্যপূর্ণ শ্লোক উচ্চারণ করছে। আসলে এরকম না, কিরকম লিখি আমরা মনে করুন, সবথেকে ভালো একটা বুদ্ধি হচ্ছে আপনি মন্দিরে গিয়ে লিখতে পারেন, প্রভুপাদের সামনে বসে, কিংবা প্রভুপাদের সমাধিতে যান, প্রভুপাদের সামনে বসে লিখুন। মনে করুন প্রভুপাদ আপনার সামনে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনি প্রভুপাদের সামনে গেছেন, আপনাকে 10 মিনিট সময় দেওয়া হলো। অনেক সময় না গুরুদেবের সাথে সাক্ষাৎ করতে যাই আমরা, পার্সোনাল সাক্ষাৎ মিটিং, বললেন গুরুদেব বললে, কারো কোনো প্রশ্ন থাকলে সে বলতে পারো, কিছু বলার থাকলে আসলে বলতে পারো। তো মনে করুন আপনি একটা সুযোগ পেয়েছেন প্রভুপাদের বা গুরুদেবের বেশ পূজায়, 10 মিনিটের সময় দেওয়া হয়েছে, আপনি 15 মিনিটের সময় দেওয়া হয়েছে, আপনি পার্সোনাল কথাবার্তা বলবেন গুরুদেবের সাথে, এখানে যা ইচ্ছা বলতে পারেন, আপনি গুরুদেব সামনে দাঁড়িয়ে আছেন, প্রভুপাদ সামনে দাঁড়িয়ে আছেন, তাকে কি বলবেন তখন আপনি সেটা আপনি লিখতে থাকুন। এখানে আপনাকে বই গীতা ভাগবত খুলে ওই শ্লোক কত নাম্বার, ওই শ্লোক রেফারেন্স, এরকম না, ওখানে বসে মনে করুন গুরুদেব বা প্রভুপাদ সামনে আছেন, মনের কথা লিখুন, এই হচ্ছে অফারিং দেন শ্রদ্ধাঞ্জলি। এটা যে কাব্যিকভাবে, তাত্ত্বিকভাবে, সাহিত্যিকভাবে অনেক পরিপূর্ণ বা অনেক পক্ষ, এরকম কোনো কিছু না, সরল সরল সরলভাবে প্রভুপাদের কাছে খোলা চিঠি, খোলা চিঠি লেখা, এটা খোলা চিঠি লিখে। তো আপনারা যদি লিখেন তাহলে আমরা এখানে পাঠ করতে পারি, আমরা সবাই এটা ইয়ে করতে পারি, এবং যার যার মনের ভাব প্রভুপাদের কাছে ব্যক্ত করা এবং প্রার্থনা করা। প্রার্থনার কয়েকটা দিক যেমন আমরা বলি শ্রদ্ধাঞ্জলি, কয়েকটা দিক, একটা হচ্ছে সেই ব্যক্তির মহিমা বর্ণনা করা, প্রভুপাদের মহিমা গুণকীর্তন করা একটা, তার প্রশংসা করা একটা, একটা হচ্ছে প্রভুপাদের গুণকীর্তন এবং প্রভুপাদের মহিমা বর্ণনা করা, যে আমরা যে কত অনগণ্য তার সামনে, সেটা প্রভুপাদকে বলা যেতে পারে, এবং তার কাছে প্রার্থনা করা যেতে পারে, তার কৃপা ভিক্ষা করা এবং বাকি সকলের সকলের জন্য কিভাবে প্রার্থনা করা, এই বিষয়গুলি আমরা লিখতে পারি প্রভুপাদের কাছে। সরাসরি কি বলার আছে আমাদের, প্রভুপাদের কাছে গেলাম কি বলার আছে, প্রভুপাদ জানেন সব, তারপরেও কিছু বলবো আমরা, চেষ্টা লেখা। তা সবাই লেখার চেষ্টা করলে ভালো প্রভুপাদের জন্য কিছু। এটা একটা ব্যাস পূজার বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিক, শ্রদ্ধাঞ্জলি লেখা, এই অভ্যাসটা করা ভালো। বেশি এমনকি বর্ণে লম্বা লিখতে হবে এরকম কিছু না, অল্প কোথায় যার যেরকম, আমিও লিখেছি, আমরা পরে পড়বো, সবাই লিখলে একসাথে আমরা পড়তে পারি। বুধবারে লিখে আনলে ভালো হয়, যেহেতু মঙ্গলবার বেশ পূজা, মঙ্গলবারে তো আসবো না, বুধবারে ক্লাসের শুরুতে না হয় আমরা অল্প কিছু সময় রাখবো, আমরা সবাই পাঠ করতে পারি এখানে। এটা আবার এমনও না কিছু না, মন্দিরে তো সবার সামনে পাঠ করা হচ্ছে বা ইয়েতে সবাই দেখছে, এটা ইয়ে ব্যাপার আছে, এখানে আমরা ঘরোয়া ভাবে নিজেরা আছি, নিজেরা পাঠ করতে পারি, ইয়ে করতে পারি। তাহলে এটা সবাই 2-4 লাইন করে লিখে আনার চেষ্টা করলে ভালো। শুভ সময়ে পরীক্ষিত মনের জন্ম হলো, এই যে এখানে আবার জয়ন্তীর কথা বলছেন প্রভুপাদ, মহারাজ পরীক্ষিতের মতো মহাপুরুষ এমনকি ভগবান যখন জন্মগ্রহণ করেন তখন সমস্ত শুভ নক্ষত্রের সমাবেশ হয় এবং সেই সমস্ত শুভ গ্রহ নক্ষত্র তার শরীরের উপর দিব্য প্রভাব বিস্তার করে। গ্রহ নক্ষত্রের সবচাইতে শুভ সমাবেশ হয় তখন হয় যখন ভগবান এই জড়জগতে আবির্ভূত হন এবং সেই সময়টিকে বিশেষ করে বলা হয় জয়ন্তী। অন্য কোনো উদ্দেশ্যে এই শব্দটির অপব্যবহার করা উচিত নয়। কোন সম্মানিত ব্যক্তিকে স্বাগত জানাবার জন্য যেমন উপযুক্ত স্থান কাল নির্ধারণ করা হয়,
তেমনি পরমেশ্বর ভগবানের দ্বারা বিশেষ রূপে সুরক্ষিত মহারাজ পরীক্ষিতের মতো ব্যক্তিকে সাক্ষাৎ জানাবার জন্য এক উপযুক্ত ক্ষণ মনোনয়ন করা হয়েছিল, যে সময়ে সমস্ত শুভ গ্রহ নক্ষত্র একত্রে সমবেত হয়ে মহারাজের উপর প্রভাব বিস্তার করেছিল। লিখে আনলে আরেকটা সুবিধা হয় কি, যে সবাই সংক্ষিপ্ত করে বলবেন যতটুকু লেখা আছে, অল্প সময়ের মধ্যে হবে। আর না হলে লেখা না হলে না একটার পরে একটা মনে আসছে বলে ঠিক আছে, যে প্রবল লীলা লীলাও লিখে আনতে পারে, লীলা মনে আছে এটাও লিখতে পারে, এই লীলা হয়ে যেটাও লেখা আনা যায়। তারপর নবজাতক নবজাত বালকের জাতকর্ম সম্পাদন এবং তৎপজ্ঞ ব্রাহ্মণদের স্বস্তি বাচন পাঠ পাঠ করছেন। আগে আমি শুনেছিলাম, এখন হচ্ছে কিনা জানি না, উজ্জয়িনী মন্দিরে একজন ব্রহ্মচারী বলছিলেন যে প্রভুপাদের বেশ পূজে বিশেষ করে এবং কি ভক্তিচার্য গুরু মহারাজের বেশ পূজাতেও ভক্তিচার্য গুরু মহারাজের বেশ পূজাতে মনে হয় না, আমি কতবার তো ছিলাম দেখিনি, প্রভুপাদের বেশ পূজাতে মানে বেশ পূজার পরেও আমাদের যেরকম প্রভুপাদ সপ্তাহ করছে এরকম ওখানে, এবং প্রত্যেকটা নাম লেখা হয়, যত ব্রহ্মচারীর তালিকা আছে না লিস্ট আছে, লিস্ট লেখা হয় প্রত্যেক ব্রহ্মচারীর নাম, সবাইকে বাধ্যতামূলক লিখতেই হবে। এমনকি ভক্তিচার্য গুরু মহারাজ যদি নিজে বসে থাকে, ব্রহ্মচারী সবাই গৃহস্থরা সবাই সবার নাম, যত ভক্ত আছেন কনগ্রিগেশন গৃহস্থ সবার নাম, এমনকি দশ দিন বারো দিন ধরেও চলতে থাকে, একটা সময় সন্ধ্যারতির এই সময় এক ঘন্টা দু ঘন্টা রাখা হয়, সবাই একজন একজন করে আসবে, সবাইকে বাধ্যতামূলক লিখতে হবে, সবাইকে কিছু না কিছু বলতে হবে, হ্যাঁ প্রভুপাদের বেশ পূজাতে হয় এরকম, তো এরকম প্রত্যেকে, কারণ এমন তো না আমি কিছু জানি না কিছু বুঝে তার মানে কি আছে, কিছু না কিছু জানেন, কিছু না কিছু শুনেছেন প্রভুপাদ সম্বন্ধে, আপনি যদি বলেন জানেন না তাহলে আপনি প্রভুপাদের প্রতি কি আপনার কৃতজ্ঞতা, আপনি যে আছেন এত বছর ধরে ইসকনে প্রভুপাদের সামনে, প্রভুপাদ আপনার সামনে দাঁড়িয়ে আছেন, প্রভুপাদ আমি তো কিছু জানি না, আমি কিছু বলতে পারছি না, মুখ বন্ধ, তো এই কথার মানে কিছু না কিছু বলবেন প্রভুপাদকে, আপনি যে কৃতজ্ঞ প্রভুপাদের প্রতি সেটাই স্বীকার করবেন যে আমি আপনার প্রতি কৃতজ্ঞ, এই দু লাইনও লিখবেন প্রভুপাদকে বলবেন, তো সেটাও লিখুন, দুই লাইনই লিখুন যে প্রভুপাদ আমি আপনার অধম সন্তান, আপনার প্রতি কৃতজ্ঞ আমি, কৃপা করুন, দু তিন কথা লিখলেও কিছু না কিছু লিখুন, কিছু না কিছু লিখুন, তিন বেলা তিন বেলা তিন বেলা সেবা হচ্ছে প্রভুপাদ আপনার কৃপায় তিন বেলা, এটাও লিখুন। একটা একবার বোঝা যায় ছোট্ট বাচ্চা লিখে এনেছে, খুব ছোট একটা বাচ্চা লিখে এনেছে তো এটা সবাই একজন ব্রহ্মচারী গল্প করছিলেন, কয়েক বছরের পাঁচ ছয় বছর একটা বাচ্চা লিখে এনেছে অফারিং লেটার, সে পড়ছিল, তো আসলে ভক্তিহারে গুরু মহারাজ ছিলেন সেখানে স্টেজে, তো তিনি তাকে দেখে খুব সন্তুষ্ট, তারা মঙ্গলজনক স্বস্তি বাচন পাঠ করেছিলেন, ধম্ম কৃপাচার্য প্রমুখ লক্ষ্য ব্রাহ্মণেরা স্বস্তি বাচনটা গুরুত্বপূর্ণ একটা সংস্কার, এই সংস্কারের বিধি কেবল পারমার্থিক বিকাশের জন্য, অন্য কোন উদ্দেশ্য সাধনের জন্য নয়, পারমার্থিক বিকাশে কোন রকম উচ্চ বা নিম্নকুলের বিচার নেই, উচ্চ বা নিম্নকুলের কোন বিচার নেই। হিরণ্যম গাম মহিম গ্রামান হস্তশ্বান্দ্রিপতির্বরান প্রাদাস্বন্যম চ বিপ্রেভ্যঃ প্রজাতীর্থে স তীর্থবী। কিভাবে কখন ও কোথায় দান করতে হয় সে বিষয়ে অভিজ্ঞ মহারাজ যুধিষ্ঠির পুত্র সন্তানের জন্ম উপলক্ষে ব্রাহ্মণদের স্বর্ণ গাভী ভূমি গ্রাম হস্তি অশ্ব উত্তম অন্ন শস্যাদি
উত্তম অন্নশস্যাদি দান করেছিলেন। কিভাবে কখনো কোথায় দান করতে হয় সে বিষয়ে অভিজ্ঞ, এটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কোথায় কিভাবে কখন দান করতে হয় এটাই কোথায় সতেরো অধ্যায়ে বলা হচ্ছে। কি দাতব্যম ইতি অধ্যয়নম দেশ কাল বিভাগ ভবিত, দাতব্যম ইতি অধ্যয়নম দিয়তে দিয়তে নূপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকীম স্মৃতম। দান করতে হবে সেই কর্তব্য, সেই কর্তব্য বোধে দান করা উচিত, সেরকম কর্তব্য মনে করে যে দেশ কাল পাত্র অনুযায়ী দান করা, সেটাকে বলা হচ্ছে সাত্ত্বিক দান। দেশ মানে ভালো জায়গায়, ধানে ধামে তীর্থস্থানে, কালে মানে ভালো সময় আসছে, তারপরে হচ্ছে পাত্র, উপযুক্ত পাত্র বিচার করে সে পাত্র কাকে দান করবো এটা বিচার করতে পারি আমরা, এবং সামনে একটা ভালো দিন আসছে দানের, কি কোথায় আছে সেটা, ভাদ্র পূর্ণিমা, কোথায় শ্লোকটা আছে, না ভক্তির ক্ষেত্রে স্থান কাল পাত্র বিচার করে না, তবে স্থান কাল পাত্র ভেদে যদি করা হয় এটা বাড়তে পারে, যেমন মায়াপুর ধামে, মায়াপুর ধামে করলে 1000 গুণ বেড়ে যায়, তো সেটা হয়তো ধামের কৃপায়, ধামের প্রভাবে এটা বাড়তে পারে। কিন্তু আপনি যদি এমন না, তার মানে মায়াপুর ধামে করলে হবে, আর যদি আপনি কলকাতায় বসে করেন হবে না, ভক্তি করলে যে কোনো জায়গায় করুন হবে, কিন্তু এখানে করলে কি পরিমাণ কমো, সেটা কেন বলা হচ্ছে আসলে উৎসাহ দেওয়ার জন্য, কেন বলা হচ্ছে যেহেতু এখানে জিনিসটা সহজ হয়, এখানে করলে জিনিসটা সহজ হয় কেন, যেহেতু ধামের প্রভাব আছে, তো সেখানে এখানে ভগবত এখানে জপ করা, মায়াপুর ধামে জপ করা, যে ধামের প্রভাবে মনটা সত্যগুণে আসতে পারে বা সেরকম মনোভাব আসতে পারে, সেই জন্য বলা হচ্ছে সহজ হয় সেটা। হ্যাঁ হ্যাঁ সেটাই, না সেটা ভক্তের ক্ষেত্রে সেটা কোনো পার্থক্য নেই। যেমন বলছিলেন যে দামোদর মাস এসছে, তো উনি প্রভুপাদকে লিখেছেন দামোদর মাস এসছে আমরা কি করতে পারি, এই দামোদর মাসে তো অনেক ফল বলা হচ্ছে, প্রভুপাদ বলছেন এটা এটা নিউ কাস্টমারদের জন্য, তুমি হচ্ছে ওল্ড কাস্টমার, মানে এটা নতুন যারা তাদেরকে আকৃষ্ট করার জন্য বলা, তাদেরকে এটা তুমি তুমি তো অলরেডি করছো ভক্তি, হ্যাঁ সকাম হয়ে গেল, তাই বরং কি ভক্ত আসলে এরকম ভেদ বিচার করেন না যে আমি, না ব্যাপারটা হচ্ছে এরকম সূক্ষ্ম যে দামোদর মাসে আমি ভক্তি বেশি করব, অন্য মাসে কম করবো এমন না, বরং সবসময় ভক্তি করব আমি, দামোদর মাস যেহেতু এসছে ওটাকে একটা শুধুমাত্র একটা বুস্ট দেওয়া, একটা লাভ উঠানোর যা এই মনোভাব নিয়ে একটা ধাক্কা দেয়া, একটা ধাক্কা দেওয়া যাতে আমি এই মনোভাবটা আরো বেশি করে করবো, এই সুযোগটা গ্রহণ করি, আর না হলে সবসময় একই, সবসময় একই ভগবানের জন্য ভক্তের জন্য 24 আওয়ার্স একই, 24 আওয়ার 24 ঘন্টা। যেমন পুরুষোত্তম প্রতি বলছেন, দেখা যাচ্ছে পুরুষোত্তম মাস ছিল, কোথায় বলা হচ্ছে পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, এই করে আমিষ আহার করা যাবে না, তো বলছেন এখানে আরে এখানে তো আমরা তো ভক্ত, এখানে এগুলো কেন বলছে ভক্তি ঠাকুর বলছে, তো তারপরে তিনি শেষে এসে বলছেন এটা এই যে পুরুষোত্তম মাস ব্রত, এটা মূলত সনিষ্ঠ ভক্তের জন্য, সনিষ্ঠ নিরপেক্ষ, আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম সনিষ্ঠকে পরিনিষ্ঠকে নিরপেক্ষকে, প্রথম স্তরের ভক্ত সনিষ্ঠ, তাদের এখনো বর্ণাশ্রমের মধ্যে আছেন, এখনো কিছুটা ইচ্ছা আছে,
তাদের জন্য, কিন্তু পরিনিষ্ঠ বা নিরপেক্ষর জন্য তো নাই। মানে এটা না মানে কেন এটা বাধ্যতামূলক না, কারণ তারা ইতিমধ্যে নিরপেক্ষ স্তরে আছেন, ইতিমধ্যে তারা নিরন্তর ভগবানের ভক্তি করছেন। সন্ধ্যা বন্ধনা পরীক্ষা পরিবার বলছেন সন্ধ্যা বন্ধনা ভদ্রমস্তান, এই সন্ধ্যা বন্ধনা আমি আপনাকে নমস্কার করছি, আপনার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করুন, কেননা আমি আর আপনার প্রতিকার করতে পারবো না। বা হে দেবতারা ইষ্টদেব আপনাদের কাছে ক্ষমা চাই, কারণ আপনারা আমি আর আপনার পূজা করতে পারবো না। কেন? কারণ এখন আমি ভগবানের সেবায় মগ্ন, ভগবানের নাম গুণ কীর্তনে মগ্ন আছে। তো তার স্তরে সে স্তরে সেটা সে তার কোনো অপেক্ষা নেই। কিন্তু আমাদের জন্য দেওয়া হচ্ছে তো আমরা যে উৎসাহ দেওয়ার জন্য, যেন এটা আমরা এখানে আছে একটা শ্লোক ছিল, যাই হোক আচ্ছা আসছে এখানে দেখি। If on the full moon they have month of Bhadra, one places Srimad Bhagavatam on a golden throne and gives it as a gift, he will attain the supreme personal destination. এই ভাদ্র মাস চলছে এখন, ভাদ্র মাসের পূর্ণিমার দিনে 24-25 তারিখে মনে হচ্ছে সেপ্টেম্বরের শ্রীমদ ভাগবতমকে সোনার সিংহাসনে দেখে যদি কেউ দান করে তাহলে সে পরম গতি লাভ করবে, পরম ধাম পরম গতি লাভ করবে। সেটা কত দূর ঠিক আছে, সেজন্য ভালো যে কত দূর পরম গতি, এটা একটা জেনারেল পরম গতি লাভ করবে। এখন পরম গতির মধ্যে যে ভক্ত যে ভক্তি করে ভাগবত দান করতে সে সর্বোচ্চ সেই সে যে রসে ভক্তি সেই রসটা লাভ করবে, মানে তার অভিষ্টটা অভিষ্ট লাভ করতে সাহায্য করবে এটা। এখন যে ভক্ত না সে হয়তো আবার ভক্তি করার সুযোগ লাভ করবে, যে ভক্ত না সে ভক্তি করার সুযোগ লাভ করবে। ঐকান্তিক একাগ্রচিত্ত মানে কি? একটাই মন মানে কি? একটাই মন, আমি একটাই মন দিয়ে ভাগবতম পড়ছি, ঠিক আছে ভাগবতম পড়ছি এক মন দিয়ে, এক মনে পড়ছি, তার মানে এর মানে কি? মানে আমি এক মন দিয়ে ভাগবত পড়ছি, এর অর্থ হচ্ছে ভাগবতের যে কথা ভাগবতের শিক্ষা এটা আমি এক মন দিয়ে গ্রহণ করার চেষ্টা করছি, ইচ্ছা আছে আমার, এখানে আমার মনোনিবেশ করার। এমন না যে আমি সকাল সন্ধ্যায় পড়তে হবে, তো সকালে আধা ঘন্টা 10 মিনিট, বিকালে আধা সন্ধ্যায় 10 মিনিট পড়লাম, এক মন দিয়েই পড়েছি, অন্য চিন্তা করছি না, কিন্তু 10 মিনিট পরে আমি আমার ইচ্ছা মতো যা ইচ্ছা করছি, এমন না। যাই হোক, 10 মিনিট যত সময় অল্প একটু পড়ছি, একটা শ্লোক পড়ি দুটা শ্লোক পড়ি, যাই হোক, কিন্তু ওই ভাগবতমটা পর ওই একটু সময় পড়ার পরে আমি কি করি, এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা 24 ঘন্টা কি করছে এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শুধুমাত্র একটু সময় না। তার জন্য পরম গতির ব্যাখ্যা করতে হবে, তো তার জন্য পরম গতি মানে সে ভক্তি করার সুযোগ লাভ করবে, শুক্তি লাভ করবে, সে হয়তো সেরকম শ্রদ্ধা লাভ করবে, সে সেরকম শ্রদ্ধা লাভ করবে, তার জন্য সেটাই পরম গতি। কিন্তু পরম গতিটা কি সেটা, সে পরম গতি মানে হচ্ছে কি, মনে করুন আপনি এখন জিতলেন, এখানে একটা কিছু আপনাকে প্রতিযোগিতা হচ্ছে, বা আপনাকে একটা ওই বললেন না লাকি কুপন জিতে স্ক্র্যাচ কার্ড, যে এটা স্ক্র্যাচ কার্ডটা করলে আপনি এখান থেকে এত টাকা শপিং করতে পারবেন, এই অনেক কিছু দেয় না, একটা লিমিট দেওয়া থাকে এই দিনের মধ্যে, কিন্তু এখানে লিমিট দেওয়া হয়নি, অর্থাৎ স্ক্র্যাচ কার্ডটা পেয়েছেন যে কোন সময় এটা ইউজ করতে পারেন, আপনি কুপন আছে আপনার কাছে, কুপন আছে, মনে করুন আপনি গোদা কিছু কুপন কেটেছেন, ডেট দেওয়া নেই, যে কোনো দিন আপনি একদিন দুপুরবেলা লাঞ্চে গিয়ে খেতে পারেন। তো আপনি পরম গতি কখন লাভ করবেন সেটাও একটা ব্যাপার আছে, যখন শ্রদ্ধাটা আসবে তার, কিন্তু যখন ভাগবত দান করবে তখন সেরকম শ্রদ্ধা লাভ করবে সে, ধীরে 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 হয়তো অল্প অল্প করে, কিন্তু সে পথে যাবে, সে অনুকূলভাবে সেটা যেতে পারে। এই যে এত ভাগবত দান হয়েছে,
একজনকে দিতে পেরেছে এই পর্যন্ত, কি কি বলছেন আপনি? সোনার সিংহাসনে রেখে ভাদ্র মাসে পূর্ণিমায় এখনো পর্যন্ত কেউ দিতে পেরেছেন? আচ্ছা যাই হোক, সোনার সিংহাসন দিন আর না দিন, কমপক্ষে ভাগবন্ধন তো দিন। সোনার সিংহাসন দিন আর না দিন, কমপক্ষে ভাগবন্ধন দিলেই হবে। মূল কথা হচ্ছে, মূল কথা হচ্ছে ভগবৎ ভক্তি স্বল্প অপিয়াস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। আসলে জিনিসটা এরকম দর্শন করলে মুক্তি লাভ করলো, আমাদেরকে শুধুমাত্র এই কথাটা বলা হচ্ছে, আমাদেরকে এই কথাটা বলা হচ্ছে, কিন্তু এর মাঝখানে কাহিনী আছে অনেক। যেমন অজামিলের ক্ষেত্রে নাম করেছে, বিষ্ণু নাম করেছে, নারায়ণ বলেছে, মুক্তি পেয়ে গেল, কিন্তু মাঝখানে কাহিনী আছে, ভাগবত সেই কাহিনী বলা হচ্ছে। তারপরে তিনি হরিদ্বারে গিয়ে ভক্তি করেছিলেন, তাই সেই ব্যক্তির জগন্নাথের দজা দর্শন করে মুক্তি হয়েছেন। মানে কি, তার মানে এমন হুট করে তিনি তাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে? নিয়ে গেলেও হয়তো তিনি আচ্ছা যেতেও পারেন, তিনি ভগবান যে কৃপা সিদ্ধিও দিতে পারেন তাকে হয়তো, কিন্তু কিন্তু তৎক্ষণাৎ হয়তো ভগবান তাকে প্রেম দিয়েছেন। কিন্তু মূলত হচ্ছে ভগবত ধামে যাওয়া মানে প্রেম লাভ করে যাওয়া, ভগবানের প্রতি অনুরক্তি লাভ করে যাওয়া, হুট করে যাওয়া না। এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ভক্তি করেছে সে যাবে। যাই হোক, তার ভক্তি ভাব নিয়ে সে দেখেছে ভগবানকে, ভক্তি আছে তার, প্রেম আছে ভগবানের প্রতি, আকর্ষণ আছে, সে যাওয়ার যোগ্যতা লাগবে। এখন হয়তো কেউ জগন্নাথ পুরীর দর্শন করলো, জগন্নাথের তাকে দিয়ে দিতে পারেন, কৃপা সিদ্ধি দিয়ে দিতে পারে, তৎক্ষণাৎ ভক্তি দিয়ে দিতে পারে, কিন্তু ভক্তি লাভ করে জেগেছে সে। কথা হচ্ছে সেটাই, ভক্তি এমন না যে সে একজন ভগবত বিদ্বেষী নাস্তিক ব্যক্তি, ভগবানকে দর্শন করলো, দর্শন করলো হঠাৎ করে চলে গেল জগত ধামে, প্রেম লাভ না করে ওখানে গিয়ে, ওখানে গিয়ে ভগবানকে নিন্দা করছে, ভগবত ধামে গিয়ে এরকম না, সে গেছে মানে এখানে প্রেম লাভ করেই গেছে, কলুষ মুক্ত হয়ে গেছে, কলুষ। সাধারণত সেই মনে করছে সহজ, এটা করো সাধারণ বলতে এটিএম কার্ডের, এটিএম মেশিনের মতো কার্ড ঢুকালাম, পিন দিলাম, টাকা আসবে। ভগবানকে দেখলে আমার মুক্তি হবে, তো ওই বিশ্বাসটাই হচ্ছে ভক্তি, বিশ্বাসটাই হচ্ছে ভক্তি, বিশ্বাসটাই দরকার। জিনিসটা মূল কথা জিনিসটা এরকম না, নাম ভক্তি করুন, আপনাকে পিএইচডি করানো, নাম ভক্তি কোথা থেকে হবে, ক্লাস ওয়ান থেকেই তো হবে না, কিন্তু এর একটা গুরু অর্থ আছে, সাত সবাই করতে মন সবাই মনে করেন একটা করলেই হয়ে যাবে, কিন্তু আসলে সেরকম না। জীবের সাধনা যত ভাব করে, নাম করি একবার, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 রাম, পাপ শেষ, সমস্ত পাপ শেষ। তো এটাই হচ্ছে কারণ, কেন এরকম বলে বলা হচ্ছে, কারণ যারা শ্রদ্ধালু না,
যথাযথ পরম্পরায় আসে না, তারা এই ধরনের কথা শুনে বিভ্রান্ত হয়ে যায়। তাদের এই জন্য আমরা প্রথম দিন বলছিলাম মোহিনী মূর্তি, ভাগবত মোহিনী মূর্তি বলা হচ্ছে কেন, মোহিনী মূর্তি যেরকম অসুরদেরকে বঞ্চনা করেছিলেন আর দেবতাদেরকে অমৃত দিয়েছিলেন, একইভাবে ভাগবতম বা শাস্ত্র এরকম যারা আসুরিক মনোভাবাপন্ন শ্রদ্ধাহীন যথাযথ পরম্পরায় আসে না তাদেরকে বিভ্রান্ত করে দেয় এরকম কথা কথা বলে কিন্তু ভক্তদের কাছে প্রকৃত তত্ত্ব ব্যাখ্যা করে একই কথার মাধ্যমে। পূর্ববর্ষভ তার পুত্রটি অবশ্যই পুরু বংশের উপযুক্ত। দৈবেনা প্রতিঘাতেনা শুক্লে সংস্থামুপেয়ুষি রাতবনুগ্রহার্থায় বিষ্ণুনা প্রভু বিষ্ণুনা। মূল কথা হচ্ছে যে ভগবানের সিস্টেমটা, ভগবান হচ্ছে সব থেকে চালাক, তাই আমরা ভগবানকে কখনো ঠকিয়ে মনে ফাঁক দিয়ে ঘুষ দিয়ে ঢুকে যেতে পারবো না। বা মনে করুন এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটি দেখছে না, ঢুকে গেলাম একদিকে, এদিকে ঢুকলাম ওদিক দিয়ে ঢুকে গেলাম, এরকম না। কারেন্ট দেওয়া আছে তখন রক্ষা করা হয়েছিল। তো কেন রক্ষা করা হয়েছিল তার কারণ বলছি। পরীক্ষিত ভবিষ্যৎ গুণাবলী বর্ণনা করেছেন। এখন দুটি কারণ, একটা হচ্ছে শুদ্ধ ভক্ত হওয়ার ফলে তিনি মাতৃগর্ভে নিষ্কলুষ ছিলেন, দ্বিতীয় কারণটি হচ্ছে ধর্মরাজ যুধিষ্ঠির পুণ্যবান পূর্বপুরুষ, পুরুর একমাত্র উত্তরাধিকারী, আর ভগবান চেয়েছিলেন যেন যুধিষ্ঠির যেহেতু রাজা এবং তার ভক্তরা রাজত্ব করুক, তাই আর কোনো রাজা ছিলেন না বা উত্তরাধিকারী ছিলেন না, তাই ভগবান রক্ষা করলেন তাকে। পরীক্ষিত মহারাজের জন্মের সময় হতে পারে দ্বারকায় ছিলেন, বা হয়তো আসতে পারেন তিনি আবার না, একাদশ অধ্যায় চলে গেলেন না, দ্বারকায় তো পৌঁছে গেছেন, হস্তিনাপুরে হয়তো আসতে পারেন আবার, কিন্তু ওই সময় তিনি চলে গেছিলেন। পরীক্ষিত মহারাজের জন্ম যে তৎক্ষণাৎই হয়েছিল সেরকম বলা হচ্ছে না এখানে। কিন্তু পরীক্ষিত মহারাজ জন্ম তখন হয়েছে কিলো কিনা সেটা একটা ব্যাপার ছিল, সেই কথা ব্যাখ্যা করা হচ্ছে এখানে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বিষ্ণুকে সম্বোধন করা হয়েছে, তাৎপর্যপূর্ণ আদি পুরুষ শ্রীকৃষ্ণ সংরক্ষণ এবং সংহার কার্য করেন বিষ্ণুরূপে, বিষ্ণু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের অংশ, ভগবানের সর্বব্যাপ্ত কার্যকলাপের তার বিষ্ণুরূপ দ্বারা সম্পাদিত হয়, তাকে বিষ্ণুকে সম্বোধন করা হচ্ছে। তার উত্তম ভক্ত সদ্গুণবান তার ব্যাখ্যা করা হচ্ছে। তস্মান নামনা বিষ্ণুরাতা ইতি লোকে ভবিষ্যতি না সন্দেহ মহাভাগ
মহাভাগবত মহা ভগবান বিষ্ণু কর্তৃক যেহেতু উত্থিত হয়েছিলেন তাই এই শিশুটির জগতে বিষ্ণু রাগ নামে উঠেছিলেন এবং মহা ভাগ্যবান এই শিশুটিকে এই শিশুটির যে ভগবানের উত্তম ভক্ত হবেন এবং সমস্ত সদ্গুণে বিশুদ্ধ হবেন এই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তার গুণাবলী বর্ণনা করা হচ্ছে বিষ্ণুরাগ নামে সুপ্রসিদ্ধ হবেন, উত্তম ভক্ত হবেন, উত্তম ভক্ত হবেন। ভগবান তার অনন্য ভক্তদের ব্যক্তিগতভাবে রক্ষা করেন, পার্সোনাল প্রোটেকশন। উত্তম অধিকারী মধ্যম অধিকারী কনিষ্ঠ তাদের সংজ্ঞা দিচ্ছেন, প্রভুপতি তা করছে। কনিষ্ঠ অধিকারী কারা, মধ্যম অধিকারী কারা, উত্তম অধিকারী কারা, তত্ত্বজন চরিতামৃত এই শ্লোকগুলি ব্যাখ্যা করা হচ্ছে। শ্রদ্ধাবান জন হয় ভক্তি অধিকারী উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুসারী, শাস্ত্রযুক্তে সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা যার উত্তম অধিকারী সেই তার এ সংসার, শাস্ত্রে যুক্ত উচ্চ নিপুণ হওয়া সর্বতা দৃঢ় নিশ্চয় হ প্রৌঢ় শ্রদ্ধ অধিকারী ইহা স্বভক্তাব উত্তম অত। শাস্ত্রযুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান, যাহার কোমল শ্রদ্ধা সে কনিষ্ঠ জন ক্রমে ক্রমে তেহ ভক্ত হইবে উত্তম। প্রতি প্রেম তারতম্যে ভক্ত তরতম একাদশ স্কন্ধে তার করিয়াছে লক্ষণ, তাই লক্ষণ বর্ণনা করা হচ্ছে। এখানে দেখুন ভক্তের শ্রেণীবিভাগ করছেন কনিষ্ঠ মধ্যম উত্তম মাত্র দুটো জিনিসের ভিত্তিতে, কিন্তু দুটো জিনিস শ্রদ্ধা আর শাস্ত্রযুক্তি। তার মানে শ্রদ্ধা গুরুত্বপূর্ণ, শাস্ত্রযুক্তিও গুরুত্বপূর্ণ। শাস্ত্রযুক্তি গুরুত্বপূর্ণ এবং শাস্ত্রযুক্তি কীভাবে লাভ করা যায়, শাস্ত্র পড়ার মাধ্যমে। তাই আমরা মনে করতে থাকি শাস্ত্র শাস্ত্র পড়ে কোনো কাজ নেই, নাচো গাও খাওয়া করলেই হবে। এখানে রূপগোস্বামী পাদ তার কাছে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন কনিষ্ঠ মধ্যম উত্তম মাত্র দুটা মাপক এর ভিত্তিতে ভাগ করছে, শ্রদ্ধা আর শাস্ত্রযুক্তি। তাই আমাদের লক্ষ্য হচ্ছে উত্তম অধিকারী ভক্ত স্তরে আসা এবং সবাইকে উত্তম অধিকারী স্তরে নিয়ে আসা। তা উত্তম অধিকারী ভক্ত মানে কি, তার শাস্ত্রযুক্তি হচ্ছে দৃঢ়, শাস্ত্রযুক্তে সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, শব্দটাও দৃঢ় হবে শাস্ত্রযুক্তিটাও সুনিপুণ হবে। শাস্ত্রযুক্তি প্রয়োজন, তাই এটা শুধুমাত্র প্রচারের জন্য প্রয়োজন না যে আমি পড়লাম ভাগবত পড়লাম ক্লাস দিলাম শেষ আমার কাজ শেষ হয়ে গেল, না, নিজে শ্রদ্ধাটা দৃঢ় করার জন্য। শ্রদ্ধাটা আসে প্রথমে শ্রদ্ধার মধ্যে ভগবতের প্রযুক্ত হই আমরা, এবং যখন আমরা শাস্ত্রযুক্তি লাভ করি তখন শ্রদ্ধাটা আরো বাড়ে, আরো বাড়ে শ্রদ্ধাটা আমাদের। এইভাবে যত শাস্ত্রযুক্তিটাও বাড়বে শ্রদ্ধাটাও তত বাড়বে ভগবানের প্রতি। এই জন্য নিজের শ্রদ্ধা লাভ করার জন্য ভগবানের চরণে মতি লাভ করার জন্য নষ্ট প্রায়েশ পূর্বদ্রেশু নিত্যম ভাগবত সেবয়া, অর্থাৎ নিত্যকাল ভাগবত সেবা করলে কি হয়, ভগবতীর উত্তম শ্লোকে ভক্তির ভগবতী নৈষ্টিকী, আমরা নৈষ্টিকী ভক্তি লাভ করতে পারি। তাই এটা অন্যকে ভক্তি দেওয়ার জন্য না, অন্যকে প্রচার করার জন্য না, আগে নিজে আমি নৈষ্টিকী ভক্তি লাভ করবো সেজন্য আমাকে ভাগবত করা প্রয়োজন নিত্যকাল। সিদ্ধান্ত করিয়া চিত্তে বলিয়া চিত্তে না করো অলস, ইহা হইতে জিততে লাগে সুদৃঢ় মানুষ, যেন আমি নিজে সুদৃঢ় মানুষ লাভ করতে পারি এই জন্য আমি সিদ্ধান্ত জানব। চৈতন্য মহিমা জানি এসব সিদ্ধান্তে চিত্ত দৃঢ় হইয়া লাগে মহিমা জ্ঞান হইতে। এই মহিমা জ্ঞান, এই ভগবানের মহিমা জ্ঞান সিদ্ধান্তের মাধ্যমে জানলে কি হবে, আমার চিত্তটা ভগবানের চরণ কোমলে দৃঢ় হয়ে লাগবে, দৃঢ় প্রতি লাভ করতে পারবে, এই জন্য আমার প্রয়োজন প্রথমত, মুখ্যত মুখ্য উদ্দেশ্য। তারপরে যখন আমি নিজে শাস্ত্রযুক্তি লাভ করব, শাস্ত্রযুক্তি পাবো বা শাস্ত্র জ্ঞান লাভ করবো সিদ্ধান্ত জানবো, তো অন্যকে বলবো, আমি অন্যের কাছে প্রচার করবো, আমি তো বসে থাকবো না। তাই এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য, স্বউপকার, নিজেকে উপকার করতে হবে। তো নিজের পোতলটা খালি থাকে অন্যের পোতল ভরতে পারবো না আমি। এই মহাভাগবত উত্তম অধিকারী স্তরে হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। যখন আমরা পড়ি বারবার এগুলো শাস্ত্রীয় গীতায় ভাগবত তারপর তারপরে যত চরিতের মধ্যে ঘুরিয়ে আমরা পরে কি করি, এই ঠিক আছে চলো ভালো মধ্যম অধিকারী এই উত্তম অধিকারী এই ভালো চলো আমরা এগিয়ে যাই, কিন্তু আমাদের সেই আকাঙ্ক্ষা রাখতে হবে, ইচ্ছা পোষণ করতে হবে, মনে আকুলতা পোষণ করতে হবে যে আমি কবে উত্তম অধিকারীর স্তরে আসবো, আমি কবে উত্তম অধিকারীর মতো শাস্ত্র জ্ঞান এবং শ্রদ্ধা লাভ করব, দৃঢ় শ্রদ্ধা লাভ করব।
এটা আমাদের আকুলতা রাখা উচিত। ইতিমধ্যে পড়লাম গেলাম সামনে, সেরকম এই জন্য বলা উচিত। পরবর্তী শ্লোকে যদি সময় প্রশ্ন করছেন, কি প্রশ্ন করছেন? ১৮ পুণ্যশ্লোকান মহাত্মনঃ অনুবর্তিতা সাধুবাদেন সত্তমঃ। অনুসরণ করতে পারবে কিনা মহান রাজারা ছিলেন, এখন তারপরে সেটা রাজাদের কথা ব্যাখ্যা করছেন। এখন তো ব্রাহ্মণেরা বলছে কিভাবে তারা পারবে কিনা, তো এখানে গুণাবলী বর্ণনা করা হচ্ছে। তা সে কোন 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 গুণাবলী লাভ করবে আমরা বলে যাই। শ্রী ব্রাহ্মণা উচুহ পার্থ প্রজাবিতা সাক্ষাৎ ইক্ষ্বাকুরিব মানবঃ ব্রহ্মণঃ সত্যসন্ধশ্চ রামো দাশরথির যথা। ব্রাহ্মণ বললেন, হে কুন্তি নন্দন যুধিষ্ঠির, এই বালক সাক্ষাৎ মনুপুত্র ইক্ষ্বাকুর মত প্রজারক্ষক এবং দশরথ নন্দন রামচন্দ্রের মত ব্রাহ্মণের হিতকারী ও ব্রহ্মণ্য নীতি পরায়ণ, বিশেষত সত্য প্রতিজ্ঞ হবে, সত্য প্রতিজ্ঞ হবে। তো প্রজারক্ষাতে মনুপুত্র, মনুর পুত্র ইক্ষ্বাকুর মত ব্রাহ্মণের হিতকারী ও ব্রহ্মণ্য নীতি পরায়ণ, বিশেষত সত্য প্রতিজ্ঞায় দশরথ চন্দ্র রামের মতো হবেন। এষ দাতা শরণ্যশ্চ শৌষী নরঃ যথা শৌষী নরঃ শিবিঃ যশোবিতানিতাস্মানাম দুষ্যন্তিরিব যজ্ঞনাম। তুল্যশ্চার্জুনয়োর্ধ্বয়ঃ হুতাশ ইব দুর্ধর্ষঃ সমুদ্র ইব দুস্তরঃ। সহিষ্ণু পিতরাবিব। পিতা মাতার মতোই সহনশীল হবে। সর্বসদ্গুণ মাহাত্ম্যে এষ কৃষ্ণ মনুব্রতঃ রন্তি দেবো ইবোদারো ইয়াতিরিব ধার্মিকঃ। পিতামহ সমহ সাম্যে প্রসাদে গিরিশোপমহ আশ্রয়ঃ সর্বভূতানাম যথা দেবো রমাশ্রয়ঃ। ব্রহ্মার
ওই শিলাস পর্বতের অধিপতি শিবের মতো তিনি মহা মাধান্য হবেন এবং লক্ষ্মী দেবী ও আশ্রয়স্থ ভগবান শ্রী নারায়ণের মতো তিনি প্রত্যেকের আশ্রয় হবেন। নারায়ণের মতো প্রত্যেকের আশ্রয় হবে। ধৃত্যাবলি সমহ কৃষ্ণে প্রহ্রাদো ইব সদগ্রহ। তার সমস্ত গুণ দেয়া আছে। তিনি শিবি মহারাজ বদান্নদাতা শরণাগতের পালক তার মতো হবেন। জ্ঞাতিবর্গ যাজ্ঞিক সহ তার বংশের যশ বিস্তার করবেন ভরত মহারাজের মতো। ধনুর্ধারীদের মধ্যে শ্রেষ্ঠ হবেন অর্জুনের মতো। দুর্ধর্ষ হবেন অগ্নির মতো। দুস্তর হবেন সমুদ্রের মতো। বিক্রমশালী হবেন সিংহের মতো। সুমহান আশ্রয় হিমালয়ের মতো। ধৈর্যশীল ধরিত্রীর মতো। সহনশীল তার পিতামাতার মতো। মানসিক সাম্যতায় পিতামাতা পিতামহ যুধিষ্ঠির ব্রহ্মার মতো। মহাবদান্য হবেন শিব শিবের মতো। প্রত্যেকের আশ্রয় হবে নারায়ণের মতো। দিব্যগুণজনিত মহিমায় শ্রীকৃষ্ণের মতো হবে। উদারতায় মহারাজ রন্থিদেব, ধর্মযাজনে মহারাজ যযাতি, ধৈর্যতে বলি মহারাজ, নষ্টিক কৃষ্ণ ভক্তের প্রহ্লাদ মহারাজের মতো। বহু অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করবেন। বৃদ্ধ অভিজ্ঞ ব্যক্তি অনুগমন করবেন। হ্যাঁ বলি মহারাজ ধৈর্য ছিল বেশি, ধৈর্য গুণ প্রদর্শন করেছেন তিনি। মহাপ্রভু তো তখন এটা ব্রাহ্মণেরা বলছেন, মহাপ্রভু তো পরে আসবেন, মহাপ্রভু পরে কলি যুগে আসবেন, এটা দ্বাপর যুগে চলছে। এটা হচ্ছে, এটা আমরা তখন যখন আসবো তখন পড়বো আমরা। এটা হচ্ছে ভগবানের ইচ্ছা হয়েছে, এটা ভগবানের ইচ্ছা। এটা কি কলি কি করেছিল? এটা কলির প্রভাবে না, প্রথম দেখবো। হ্যাঁ, এটা অনেকে বলে থাকে এরকম, যেহেতু কলিকে সোনায় দিয়েছিলেন না স্থান, আর সোনা ছিল মাথায় গোলায়, কিন্তু আসলে এটা ভাগবত কোথাও লেখা হয়নি। ভাগবত কোথায় প্রভুপাদ বলে আচার্যরা কোথায় বলেন সেটা, এটা কোথাও বলা হয়নি। শাস্ত্রের লেখা নেই, শাস্ত্রে ইঙ্গিত করা হচ্ছে, কিন্তু এই জন্য মহাপ্রভু নিচে বললেন নি কখনো। মহাপ্রভু এমনকি আমরা দেখছিলাম সনাতন গোস্বামীর সাথে যখন সনাতন শিক্ষাতে, যে তিনি অবতারের কথা বলছেন, অবতারের লীলা বলছেন, অবতারের কথা বলছেন, ভগবান আসেন, সনাতন গোস্বামী বলছে আচ্ছা মহাপ্রভু এরকম এরকম কলিযুগে বলা হচ্ছে যুগাবতার আসবেন, তিনি পিতবর্ণ রূপে আসবেন, নাম সংকীর্তন করবেন বা এরকম, তো আসলে কে কলিযুগে বলছে একটু বলুন না খোলা করে। তো মহাপ্রভু বলছে সনাতন ছাড়ো চাতুরালী, চাতুরালী ছাড়ো, আমার কথা শুনো, তখন তো অন্য কথা বলা, টপিক চেঞ্জ করে দিলেন মহাপ্রভু। তো এরকম মহাপ্রভু বলবেন না, কিন্তু শাস্ত্রে বলা আছে এবং আচার্যরা পরে এটাকে
এটা প্রকাশ প্রমাণ করছে। একটা জিনিস যে মানুষ বলছিলেন যে কৃষ্ণ ছিলেন প্রত্যেক মাত্র আবৃত হয়েছিলেন, কৃষ্ণ গেছিলেন কৃষ্ণ ছিলেন, তোমার আমি যার পাঠ শুনছিলাম যে ও তো অনেকদিন ছিলেন মাতৃ করবে, তখন তোমার বাবা বলছে তুমি মাকে তো কষ্ট দিচ্ছে না বেরিয়ে আসো। এটা সুখদেব গোস্বামী তো যাই হোক, এখানে কয়েকটা তাৎপর্যের বিষয় দেওয়া আছে। তাৎপর্য প্রভুপা রাজার কর্তব্য বলছেন, আবার ব্রহ্মার যুধিষ্ঠিরের কথা বলছেন, পিতামহ ব্রহ্মার মতো। তো একদিক থেকে দেখতে গেলে আমরা সবার পিতামহ হচ্ছেন ব্রহ্মা, আবার পরীক্ষিত মহারাজের পিতামহ হচ্ছেন যুধিষ্ঠির মহারাজ। তো দুজনেই এই মানসিক সাম্যতার প্রতিষ্ঠিত দৃষ্টান্ত দিয়েছেন। আবার লক্ষ্মী দেবী বা বিষ্ণু, তিনি হচ্ছেন লক্ষ্মী দেবীর আশ্রয়। তাই যে সমস্ত মানুষেরা মায়া লক্ষ্মীর কৃপার প্রত্যাশী কিন্তু তারা জানে না যে লক্ষ্মী দেবী কেবল বিষ্ণুর আশ্রয়ই থাকেন, বিষ্ণু ব্যতীত লক্ষ্মী দেবী হচ্ছেন মায়া, তাই সরাসরি ভাবে লক্ষ্মী দেবীর কৃপা প্রত্যাশা না করে কেবল বিষ্ণুর আশ্রয় গ্রহণ করাই উচিত, কেবল বিষ্ণুর আশ্রয় গ্রহণ করাই উচিত। তো ভগবানের সঙ্গ প্রভাব কিরকম সেটা বলছিলাম যে পরীক্ষিত মহারাজ, হ্যাঁ, তিনি যে ব্রাহ্মণের ঘরে সেটাই বললাম, ওইটাই প্রশ্ন হয়েছিল, সেটাই প্রশ্ন হয়েছিল। প্রভু বলছিলেন এর উত্তর হচ্ছে এটা এটা ভগবানের ইচ্ছায় রয়েছে, ভগবানই করিয়েছেন পরীক্ষিত, সেটা আমরা পাবো, আমরা 17-18 অধ্যায়ে পাবো, ভগবানই করিয়েছেন সেটা। হ্যাঁ, সেটাও বললাম আমরা, সে কথাও বললাম যে এটা হচ্ছে ভুল কথা, ভাগবত সেরকম কিছু বলা হয়নি। কারণ পরীক্ষিত মহারাজ শোনা থাকলে তিনি ছিলেন ভক্ত, তার এখানে শোনা পরীক্ষিত ঢুকতে পারবেই না। এইরকম একটা প্রশ্ন করে অনেক যে আমরা নৃসিংহদেবের কবচপতি শোনার কেন, একজন শোনা তো কলি আছে, আমি এটা দিব এটা এর মধ্যে আবার কি কি আছে সেটা অন্য কোথায় বলতে হবে, কিন্তু ভাগবত সেটা বলা হয়নি আচার্যরা কোথাও বলেন। আমি একজন মানে ভালো পাঠক, তাকে আমি প্রশ্ন করেছি, আপনি যে বললেন যে এই জরাসন্ধের মেয়েটা জরাসন্ধের মুখ পড়ে এসে তিনি এসেছিলেন পরীক্ষিত, তাই সেই জন্য যেহেতু জরাসন্ধ একজন রাজা ছিলেন বৃদ্ধ ভাবপন, সেই জন্য এটা বিয়ে করেছেন। আমি এইরকম তত্ত্ব আমরা কিন্তু প্রভুপাদের বিয়েতে আমরা কোনোদিনও পাইনি, ফলে এটা কেউ কেউ বলেন আমরা তাই বললাম। যাই হোক, তো আজকে আমরা এখানে শেষ করি, 26 থেকে পরবর্তী দিন করব, আগামী বুধবারে বুধবারে আমরা আসবো আবার সবাই। তো আমরা ওই দিন প্রভুপাদের সম্বন্ধেও লেখার চেষ্টা করব। আসি আপনি হ্যাঁ হ্যাঁ বলুন প্রভু কি প্রশ্ন। আচ্ছা, আমরা শেষ করি ক্লাসটা, গ্রন্থরা শ্রীমৎ ভাগবত মহাপুরাণ কি, প্রভুপাদ কি, সর্বদা গৌর ভক্তবৃন্দ কি, জয় গৌর।